Bande Guru Padadandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhu Bande Nityananda Sahoditam Sri Nanda Nandanam Bande Radhika Charunodayam Gopijano Samayuktam Bindavanam Manohar Vancha Kalpataru Vashaki Pasindu Bevacha Patitanang Pavune Bhavishnavibhyo Namo Namaha Mukankaroti Vachalang Pangunglang Hetigirim Yatki Patamahangavandi Paramananda Madhava Brindavai Tulsidev Vaipiyavai Kesavasacha Shna Bhakti Pade Devi Sattvatvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottamam Devim Sarasvatim Vyasam Tato Jayo Mudire Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasanecha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodakshya Jagod Varanya Dheyam Sada Paribhavagna Vavishta Doham Tirthas Padam Siva Virinchanutam Saranyam Bhittatiham Panutapal Bhavad Dipotam Bande Mahapurushate Charuna Arvindam Yat Pada Pallavana Kachandamani Chataya Bisphurjita Kimapigavodu Shvadarshi Purna Nuragara Sasagara Saramurti Saradhikamai Kada Kipam Kuru Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Sri Advaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ajanulambita Bhujau Kanaka Bodhato Sankirtanai Kapitaru Kamala Yutaksha Visham Baru Dijabaru Jugodhar Mapalo Bande Jagat Priyakaru Karuna Bhataru Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Namami Gange Tava Pad Pankajam Sura Surair Vandito Dibbarupam Bhuktin cha muktin cha dada sinitam Bhavanurupena sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibhushi tobam bhagam Narayano priyamanango madapaharam Varanasi Purapati Bhajavi Shanatham Vagisha Jusho Badane Lakshmir Jashacha Bakshashi Jasyaste Hidhay Sambhi Tvam Nishingamaham Bhaje Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
जत्रोत्तम श्लोक गुणानुवाद प्रस्तुयते ग्राम्य कथा विघात निषेव्यम मनोदीन मुमुक्षुर्मतिम सतीम जच्छति वासुदेव जत्रोत्तम श्लोक गुणानुवाद प्रस्तुयते ग्राम्य कथा विघात निषेव्यम मनोदीन मुमुक्षुर्मतिम सतीम जच्छति वासुदेव गौड़ीय गोष्ठीपति श्रीशील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद परमहंस जगद्गुरु जानिएछेन जे प्रचार दुरकम भावे होते पारे एक होच्छे ऋणात्मक प्रचार और एक होच्छे धनात्मक प्रचार। ऋणात्मक प्रचार जेटा जेटाके बोले नेगेटिव प्रीचिंग से प्रचार खूब तारातारी है এত তাড়াতাড়ি হয় কল্পনা করা যায়, কিন্তু তার ফলটা খুব একটা সুবিধের নয়। কিন্তু যে যারা পজিটিভ ওয়েতে যে প্রচারটা হয় অর্থাৎ ধনাত্মক রূপে, সেই প্রচারের বৈশিষ্ট্য হল সেই প্রচারে তো সময় লাগে, কিন্তু প্রচার হওয়ার পর যার কাছে যাদের কাছে প্রচার হলো তারা অত্যন্ত লাভবান হন, প্রত্যক্ষ লাভবান হয়ে যান। প্রভুপাদ জানাচ্ছেন অগাসুর বকাসুর কংস জরাসন্ধ এরা যারা আছেন এরা সবই কিন্তু কৃষ্ণের পক্ষে প্রচার করেছেন, এরা কৃষ্ণের পক্ষ হয়ে প্রচার করেছেন, এরা প্রত্যেকেই প্রচার করেছেন। কিভাবে প্রচার করলেন প্রভুপাদ জানাচ্ছেন, অগাসুর বকাসুর পুতনা কংস তৃণাবর্ত জরাসন্ধ শিশুপাল প্রত্যেকে প্রচার করেছেন। কি করে প্রচার করলেন? ওরা তো কৃষ্ণকে ভালোবাসেন না। হ্যাঁ, সেই জন্য বলছি, সেই জন্যই বলা হলো এটাকে ঋণাত্মক প্রচার, এটাকে পজিটিভ প্রচার বলা হয় না। ওরা কৃষ্ণকে বিদ্বেষ করেছেন, ওরা কৃষ্ণকে আক্রমণ করতে চেয়েছেন, প্রতিপদে কৃষ্ণকে জগৎ থেকে উড়িয়ে দিতে চেয়েছেন। কৃষ্ণ বলে যেন কেউ না থাকে, আমরা আমাদের যা সুবিধা করব, একজন আমাদের উপর নজরদারি থাকবে, এরা হতে দেবো না, উড়িয়ে দাও কৃষ্ণকে। কিন্তু ওরা জানে না কৃষ্ণকে উড়ানো যায় না। কৃষ্ণ পরাৎপর অখিলেশ্বর সর্বময় কর্তা, তাকে তো ওড়ানো যায় না, কিন্তু ওরা বোকা, ওরা চেষ্টা করছে কৃষ্ণকে উড়িয়ে দাও। আবার কেউ কেউ চেষ্টা করছে রাবণের মতো কৃষ্ণকে অর্থাৎ ভগবানকে না উড়িয়ে রামকে, রামের সীতাকে উড়িয়ে দাও বা নিয়ে চলে চলো, পালিয়ে চলো, সীতাকে অ্যাবডাক্ট কর, অপহরণ করে নাও। এগুলো সব হলো মায়াবাদের লক্ষণ। যাদের প্রচুর পরিমাণে হরিকথা শুনতে পেরেছেন সৌভাগ্যক্রমে এবং ভালো জায়গা থেকে, তারা এইসব কথা গভীরভাবে চিন্তা করবেন, সে সত্যি কথা। তাই এই লক্ষণগুলো সাধু সমাজে দেখা যায়, যাদের চোখ আছে তারা দেখতে পারে। কেউ কেউ কৃষ্ণকে সিদ্ধান্ত বিদ্ধান্ত সব উড়িয়ে দিতে চায়, কেউ কেউ কৃষ্ণের বা রামের শক্তিকে, কিন্তু ওরা জানে না, ওড়ানো যায় না। ভগবানের শক্তি হলো নিত্য, এটা জড়জগতের কোনো মেয়ে ছেলে নয়, ভগবানের সঙ্গে অভিন্ন। ভগবানের শক্তি আর ভগবান একে অপরের সঙ্গে অভিন্ন, এটা আলাদা করা যায় না। যেই জন্য বেদান্ত সূত্রে বলছেন শক্তি শক্তি মতর অভেদ, শক্তিমানের শক্তি হয়, শক্তিমানের মধ্যে শক্তিটা থাকে। জগতের কোনো ব্যক্তি যদি শক্তিমান হন, তিনি যদি শক্তিটা প্রদর্শন করেন দেখান, তাহলে বোঝা যায় এই লোকটির শক্তি আছে। যতক্ষণ তিনি শক্তিটা দেখান না ততক্ষণ বোঝা যায় না। কিন্তু যাই হোক, জড়জগতের যে কোনো ব্যক্তি, শক্তিমান ব্যক্তির শক্তি তার সঙ্গে থাকে ভেতরে। অপ্রাকৃতিক জগতেও তাই, কিন্তু একটু বিশেষ আছে। অপ্রাকৃতিক জগতে বিশেষটা কী না, ভগবানের শক্তি ভগবানের সঙ্গে অভিন্ন। বেদান্ত শুদ্ধ বলছে
শক্তি শক্তি মাত্র অভেদ। তা হলেও শক্তিকে আমরা আলাদা স্বরূপে দেখতে পারি, এইটা একটা সুবিধে। যেমন আমাদের মধ্যে শক্তিটা আমাদের ভেতরে আছে, কিন্তু ভগবানের শক্তিটা ভগবানের সঙ্গে অভিন্ন হয়েও আলাদাভাবে দেখা যায়। রাধারানীকে দেখা যায়, সীতাদেবীকে দেখা যায়, এইটা অপ্রাকৃতিক জগতে এটা হয়। যে কথাটা প্রভুপাদ বলতে চেয়েছিলেন, যে কথাটা, সেটা হলো কি, যে অগাসুর বকাসুর এরা আক্রমণ করেছিলেন, এরা বিদ্বেষ করেছিলেন বলে কৃষ্ণ কে তাকে লোকে খুব তাড়াতাড়ি জেনে, যদিও গভীরভাবে জানতে পারিনি, কিন্তু কৃষ্ণ বলে একটা কেউ আছেন, একটা সুপার পাওয়ার, অনন্ত শক্তি, সেটা জানতে পারি। আর যদি কংস আক্রমণ না করতেন, তাহলে যে ঘটনাগুলো ঘটেছিল, কৃষ্ণের যে অলৌকিক যে একটা লীলা, সেটা লোকে জানতে পারত না। শিশুপাল যদি আক্রমণ না করত, তাহলে কৃষ্ণের যে মহিমাটা লোকে জানতে পারত না। কংস যদি আক্রমণ না করত, তাহলে জানতে পারত না অতটা। অগাসুর যে কোনোভাবে এটাকে ভক্তিপ্রাপ্তির কতটা উপায় সেটা বলা হচ্ছে না, বলছে প্রচার হয়ে গেল, মানে কৃষ্ণ বলে একজন আছেন সেটা লোকে জানতে পারল। যেটা গৌড়ীয় মঠের যে আমাদের গৌড়ধাম পরিক্রমা উপলক্ষে যখন আমাদের এই পরিক্রমা পার্টির ওপর, দলের ওপর যখন পোড়ামাতলায় যখন আক্রমণ করা হয়েছিল বড় বড় ইঁট দিয়ে, প্রত্যেকটা সাধুগুরু যারা ছিল তাদের মাথা ফেটেছে, এই যে আক্রমণগুলো করেছিল, এই আক্রমণ এত ভয়ঙ্কর ছিল, তারা প্রভুপাদকে জীবনে মেরে দেবেন এটা কল্পনা করেছিলেন, কিন্তু সেটা আর পারলেন না। অনেক ঘটনা আমি যাচ্ছি না, কিন্তু এই আক্রমণের পর অনেক সাধু গৃহস্থ ব্যক্তি তাদের মাথা অনেক কষ্ট হয়েছে, পুলিশে এসে সব খবর নিয়ে গেছে, খবরের কাগজে এইসব খবরগুলো উঠেছে যে অমানসিকভাবে জগাইমাদের পর ভক্তের উপর এরকম আক্রমণ, নৃশংস আক্রমণ এতে ইতিহাসে দেখা যায়নি। এগুলো সব খবর কাগজের বড় বড় হেডিং হয়ে প্রকাশিত হয়েছিল। যখন ভক্তবৃন্দ বললেন যে আমরা থানায় গিয়ে এর সম্বন্ধে আমরা ডায়েরি করব, এই যে আক্রমণ করি যে তাদের শাস্তি হোক, প্রভুপাদ বললেন না, কেন না, বলো আমাদের এত উপকার করলো। উপকার করলো কী উপকার? বলে প্রভুপাদ বলছেন যে এত টাকা, কত টাকা খরচা করে খবরের কাগজে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিন, তো খবরের কাগজে স্টেটসম্যান বা টেলিগ্রাফ বা যুগান্তর যে কোনো, মানে যেগুলো নিউজ পেপারগুলো আছে খবরের কাগজ, সেখানে একটা বিজ্ঞাপন দিয়ে দেবে কত টাকা লাগে জানেন, এইটুকু। প্রভুপাদ বলছেন দেখো আমাদের বিনা পয়সায় গৌড়ীয় মঠের প্রচার হয়ে গেল, বিনা পয়সায়। তা আমরা এটাকে বলে বৈকুণ্ঠ দর্শন, এটাকেই বলে বৈকুণ্ঠ দর্শন, যে আমার বিরুদ্ধে আক্রমণ করলো, অত্যাচার করলো, অনেক কিছু ঘটলো, কিন্তু আমি এটাকে বৈকুণ্ঠ দর্শন হিসাবে গ্রহণ করলাম, অর্থাৎ এটা আমার পক্ষে অনুকূল। এই অনুকূল দর্শনটা একমাত্র পরম বৈষ্ণব ছাড়া কারোর জীবনে হয় না। আর এটাকে বলে, যেটা আগে ব্যাখ্যা করা হলো, সেটাকে বলে হচ্ছে ঋণাত্মক প্রচার, অর্থাৎ নেগেটিভ প্রিচিং। এটা খুব ফাস্ট, কোনো একটা কুকুর যদি কোনো একটা মানুষকে কামড়ায়, সেটা খবরের কাগজে ওঠে না, ওঠে কি? কোনো একটা কুকুর কামড়াতেই পারে, কিন্তু কোনো একটা মানুষ যদি কুকুরকে কামড়ায়, খবরের কাগজে উঠে যাবে, এটার নিয়ম। কোনো মানুষ যদি কুকুরকে কামড়ায়, তাহলে খবরের কাগজে উঠেছে, মানুষ কামড়েছে। কাজেই খবর এরকমই, যত বাজে খবর আছে তাড়াতাড়ি সার্কুলেট হবে, কিন্তু যেখানে অনেক ভালো ভালো খবর, যেখানে আত্মোন্নতির ব্যাপার আছে, ও আপনি প্রচার করলেও শুনবে না, লোকের কাছে ঢুকবে না। অনেক প্রচার করলেন প্রভুপাদ, অনেক চেষ্টা করলেন, বিভিন্ন জায়গায়
লখনৌ থেকে আরম্ভ করে এলাহাবাদ হাওড়া সমস্ত জায়গা তিনি প্রদর্শনী করলেন ঢাকাতে, এত চেষ্টা করলেন, এত গ্রন্থ লেখা, এত হরিকথা, তারপরও ম্যাসিভ প্রিচিং হলো কোথায়? এইটা হলো একটা মায়াদেবীর একটা চক্রান্ত, কাউকে সত্য বস্তুটাকে বুঝতে দেয় না, ওইভাবেই চলবে। কিন্তু যদি প্রভুপাদের ভক্তিটা জগতে প্রচার করতে চান, কজন লোক নেবে? ভক্তিমন্ত ঠাকুরের যে ভক্তি প্রসঙ্গ, এটা যদি আপনি জগতে বলতে চান, কজন লোক নেবে? এক দুই তিন করে গুনে দেখুন, বাস্তবিক নকলভাবে নিল, জয় প্রভুপা জয় ভক্তিমন্ত, এ বলবার মতো লোক অনেক আছে, এ বলবার মতো লোক অনেক আছে, এইগুলো বলছি না, বাস্তবিক জীবন থেকে গ্রহণ করেছেন ভক্তিমন্ত ঠাকুর প্রভুপাদকে, অর্থাৎ পাওয়া যাবে না। গৌরাঙ্গ বাস্তব আদর্শ, বাস্তব শিক্ষা, ওপারে গিয়ে দেখুন সহজে আর কী করছে, কিছু করার নেবে না, নেবে না। তা সত্ত্বেও আমাদের কর্তব্য হলো, তার সত্ত্বেও আমাদের কর্তব্য হলো চেষ্টা চালিয়ে যাওয়া। যদি কোনো জীবাত্মা বেঁচে যায়, এইসব কথা যার কানে যাবে সে পবিত্র হয়ে যাবে, সে বুঝতে পারবে জীবনের কোনো মূল্য নাই দুদিনে, সে বুঝতে পারবে, সে এগুলো গ্রহণ করতে পারবে এবং গ্রহণ করে জীবনে কৃতজ্ঞতার্থ হবে। বাকি সবার জন্য এইসব কথা আসছে না। যাই হোক, শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণে সুতদেব গোস্বামীকে আমরা দেখছি, তিনি হচ্ছেন সবচেয়ে বড় প্রচারক। সুখদেব গোস্বামীর মতো প্রচারক জগতে হয় না, তিনি ল্যাংটো বাবা, তার কাপড় চোপড় নেই, কিছু নেই, কিন্তু তার মতো প্রচারক আর হয়নি। ন ভূতম না ভবিষ্যতি, সুখদেব গোস্বামী কিন্তু কোনো কাপড় নেই, কিছু নেই, পুরো ল্যাংটো, কিন্তু সব তন্ময় হয়ে উঠছেন ভগবান। কিন্তু তার মতো প্রচারক কি জগতে আর হয়েছে? ভগবানের ইচ্ছা উনি হচ্ছে সবচেয়ে। কাজে প্রচারক কে আর প্রচারক কে নয়, এই বিচারটা করবার জন্য আমাদের সাহায্য নিতে হয় স্বরূপ গোসাঁয়ের। কারণ আমাদের গুরুবর্গ বলেছেন স্বরূপ গোসাঁয়ের ওপর গৌড়ীয় সম্প্রদায়ের দায়িত্ব গৌরাঙ্গ মহাপ্রভু দিয়ে রেখেছে। সমগ্র গৌড়ীয় সম্প্রদায়ের দায়িত্বটা, প্রধান দায়িত্ব আমাদের স্বরূপ গোসাঁয়ের উপর দিয়ে রেখেছেন। স্বরূপ গোসাঁয় ইজ দ্য সোল অথরিটি অফ দিস গৌড়ীয় সম্প্রদায়ের, এক একাচ্ছত্ব অধিপতি। তিনি যা বলবেন তার আনুগত্যে আমাদের হরিকথা, কীর্তন, আচার আচরণ, প্রচার যা খুশি করি, তার আনুগত্য ছেড়ে দিলে সেটাকে গুরুবর্গ অনুমোদন করবেন না। স্বরূপ গোসাঁয়ের যে আচার আদর্শটা, সেগুলো চৈতন্য মহাপ্রভুর যে আদর্শ এটি বরঞ্চ আরও সুন্দর লাগে। কেন ভক্ত হিসাবে করছেন, মহাপ্রভু তো ভগবান, অনেক সময় আমরা ভগবান বলে ঘাবড়ে যাই। আমাদের গুরুবর্গ বলছেন যা কিছু আমরা করি, হরিকথা কীর্তন, যা কিছু মন্দিরের উৎসব আর যা কিছু করব, স্বরূপ গোসাঁয়ের বিচারের কষ্টি পাথরে, যেমন সোনার দোকানে কোনো সোনাটা নকল কিনা কষ্টি পাথরে একটু ঘষলে পরে ওরা বলে দেবে এটা নকল সোনা, এখনটা আসো, ঠিক সেরকম স্বরূপ গোসাঁয়ের যে বিচার আদর্শ তার কষ্টি পাথরে আমরা যদি অনুমোদিত হই, হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে আমাদেরকে গৌরাঙ্গ মহাপ্রভু গ্রহণ করবেন, নাহলে করবেন না, নাহলে গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের গ্রহণ করবেন। এই দায়িত্বটা মহাপ্রভু স্বয়ং দিয়ে রেখেছেন স্বরূপ গোসাঁয়কে, এ কথাটা অনেকেই জানেন না। গম্ভীরা গুণ্ডিচা মন্দির মানজন প্রসঙ্গে অনেক প্রসঙ্গ, সেখানে ভাগবতী মহাপুরাণের যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সুতদেব গোস্বামীকে গুরু হিসাবে গ্রহণ করা হয়েছে, প্রচারক, আর সমস্ত জগতের মঙ্গলের জন্য তাকে বসানো হয়েছে। আর প্রশ্নগুলো আস্তে আস্তে করা হচ্ছে, কি প্রশ্ন, সেই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে সুতদেব গোস্বামী উত্তর দেবেন। যেমন আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম, সুতদেব গোস্বামী এখানে তাকে প্রশ্ন করা হচ্ছে সনকাদি ঋষি, আর ওখানে অর্থাৎ সুক্তাল ক্ষেত্রে শ্রীল পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে সুখদেব পরীক্ষিত মার প্রশ্ন করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে সুখদেব গোস্বামী উত্তর দিয়েছিলেন, আর তাতেই আমাদের ভাগবতী মহাপুরাণের
অবতারণা আমরা ভাগবত মহাজ পেয়েছিলাম, অপ্রাকৃত চর্চা আলোচনা সেটা পেয়েছিলাম। এখানে যেমন সেখানে যেমন পরীক্ষিত মা একটা প্রশ্ন করেছিল, অথ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরম গুরুম পুরুষ সে হইয়ত কার্যম মৃয়মানস সর্ব। মরণশীল মানুষ যখন জানে মরতেই হবে, কোনো রাস্তায় নেই, মরণের কোনো সমাধান হয়নি, কোনো ওষুধপত্র নেই, সেক্ষেত্রে মরণশীল মানুষের কি কর্তব্য, কি করলে পরে তার জীবনটা সার্থক হয়, এ প্রশ্ন করেছিলেন, যাতে আর কোনো সমস্যা থাকে না চিরকালের জন্য। এই যে আমাদের জীবনে পুনঃ পুনঃ একটা করে সমস্যা আসছে, এই সমস্যাগুলো প্রত্যেক লোক চিন্তা করছে না যে সমস্যাগুলো আসছে কোত্থেকে, কেন এলো, এই যে সমস্যাটা এলো কোত্থেকে এলো, আর সমস্যাটা যেন আদৌ না আসে তার জন্য কী করা দরকার। যদি আমাকে কেউ প্রশ্ন করে যে সংসার কাকে বলে, যদি কেউ প্রশ্ন করে এক কথায় বলুন, এক কথায় যদি কেউ জিজ্ঞাসা করে সংসার কাকে বলে, একটা লাইনে লোকে যেন বুঝে যায়, তাহলে কি বলতে হয়, বলছে জগতের যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলো নিয়ে এক জায়গায় জড়ো করো, করে হিমালয় বানাও, বলে এইটা সংসার, বুঝে গেল, জগতের যত হাঙ্গামা যত সমস্যা সেগুলি এক জায়গায় জড়ো করে দেয় হিমালয়ের মতো, এ বলে এইটার নাম হলো সংসার, তারপরে করবে সংসার, বলে হ্যাঁ এখনও করবে, ন্যাড়া বেলতলায় কবার যায়, প্রভুপাদ বলতেন ন্যাড়া বেলতলায় কবার যায়, আমাদের উত্তর হলো ন্যাড়া বেলতলায় বারবার যায়, আসল উত্তরটা হলো ন্যাড়া বেলতলায় একবার যায়, একবার মাথায় বেল পড়লো এখন বুঝে গেল যে এইটা, কিন্তু এই হচ্ছে আমাদের চরিত্র, কিছু করার নেই। যাই হোক, সুখদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মা একটা প্রশ্নতে পুরো ভাগবতটা হয়েছে, প্রথম উত্তরটা দিয়েছিলেন রাজন, আপনি যে প্রশ্ন করেছিলেন এক কথায় উত্তরটা হলো নিবৃত্তমান, যারা সংসার অনেক দেখে নিয়েছেন আর দরকার নেই, চিরকালের জন্য সমাধান চান, নির্ভীক হতে চান, স্বাধীনতা সংগ্রামী নির্ভীক এটা আমরা জানি, তা সত্ত্বেও তাদের ভয় আছে, কিন্তু এক ভগবত ভক্ত তাদের কিন্তু ভয় নেই, কারণ তারা ভগবানকে আশ্রয় করেছে, ওরা কিন্তু ভগবানকে আশ্রয় করেন, ওরা সৌর্যবীজ দেখাচ্ছে কিন্তু ওটার পেছনে বাস্তবিক কিন্তু কিছু নাই, ওরা ভালো, ওরা করছে আক্রমণ, দেশ মাতাকে বাঁচাচ্ছে, কিন্তু ওদের ভগবানের চরণে শরণাগতি নাই, ওরা জীবনটাকে দিয়ে দেবে ভালো, আপত্তি নেই, কিন্তু এক ভগবত ভক্ত ভগবানের জন্য জীবনটাকে দিয়ে দেবে, তারা তো এরকম ধরনের একটা প্রতিজ্ঞা নিয়ে নেবেছেন। সেখানে সুখদেব গোস্বামী উত্তর দিয়েছিলেন, যারা ভগবানের অনুকীর্তন করবেন তারাই একমাত্র নির্ভীক হয়ে যাবেন, এক কথায় উত্তর হয়ে গেল, হরের নামানুকীর্তন কালকে বলা হয়েছে। এখন এখানে সুখদেব গোস্বামীকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, প্রশ্নগুলোর মধ্যে প্রথম বলা হয়েছিল সুত জানাসি ভদ্রম তে ভগবান সত্যতাম পতিহি দেবক্যাম বসুদেবস্ব জাত যস্য চিকিৎসায়া, কী কারণে ভগবান এলেন তার সমস্ত, আর অনেক শ্রবণের বিষয় আমাদের থাকতে পারে, আর ভগবানের তন্ন শুশ্রূষ মানানম অর্হসি অঙ্গানি বারিণতম, কালকেও বলা হয়েছিল বিস্তৃত, আর ভগবান কী কারণে অবতীর্ণ হলেন তার গোপন অর্থ এবং প্রকাশিত অর্থ সবই বলুন, আর ভগবানের যে সমস্ত অবতারগুলো আসেন তারা কী কী কারণে কী কী লীলা করেন ভগবান, সেগুলো আমরা বিস্তৃতভাবে শুনবার জন্য বড় আগ্রহান্বিত হয়েছি, যদি দয়া করে বলেন, আপনার তো সব জানা, আমরা এই জন্য বসেছি, আমরা ভেবেছিলাম 1000 বছর যাবৎ আমরা যজ্ঞ করু স্বর্গায় সত্রায় স্বর্গায়, কিন্তু এখন আপনি যখন এসে পড়েছেন এইসব করার প্রয়োজন নেই, যজ্ঞ ধ্যান দান দক্ষিণা সব কিছুর মূলে হলো ভগবানের কথা কীর্তন হলেই সব হয়ে যায়, যেটা শুক্রাচার্য বলেছিলেন। শুক্রাচার্য যখন দেখলেন সমস্ত যজ্ঞটা, বলি মহারাজের যজ্ঞ আলোচন আমরা আসবো ষষ্ঠ স্কন্ধে, বলি মহারাজ যে যজ্ঞের আয়োজনটা করেছিলেন সব নষ্ট হয়ে গেল, মধ্যেখানে বাধা পড়ে গেল,
যজ্ঞ বন্ধ হয়ে গেল, বামনদেব মারা গেলেন, সব কিছু হলো, সব কিছু ঘটনা পরে আলোচনা করা হবে। একটা প্রসঙ্গ বলা হচ্ছে, সেটা হলো যে যজ্ঞটা যে পণ্ড হয়ে গেল, যজ্ঞটাকে উদ্ধার করা যায় কীভাবে, যজ্ঞটাকে উদ্ধার করবো কী করে, সে সম্বন্ধে শুক্রাচার্য বলছেন যে যদি কোনো মন্ত্রের ভুল হয়, তন্ত্রের ভুল হয়, মানে সাধন ক্রিয়ার ভুল হয় যজ্ঞের, কোনো দেশ কাল বস্তুগত কোনো দোষ যদি হয়, সব মেকআপ হয়ে যাবে কোনো কিছু আর, যদি ভগবানের নাম সংকীর্তন হয়। মন্ত্রতহশ্ছিদ্রম তন্ত্রতহশ্ছিদ্রম দেশ কাল সমারহতা সর্বম নিশ্চিদ্ধম করতি তব নাম সংকীর্তন বা নাম সংকীর্তনম তব, তোমার নাম সংকীর্তন। দেখবেন আমাদের যখন যজ্ঞ হয় সেই সময় কিন্তু সংকীর্তন পাশে হয়, কেন এটা গুরুবর্গ বলেছে, যদি ওখানে কোনো ভুল হয় সংকীর্তনাতে হয়ে যাবে। অবশ্য কোনো ভালো সাধুকে বসতে হবে সংকীর্তন করতে, বদ্ধজীব বলে আর সেগুলো দরকার। এখন এখানে বলছেন আপন্ন সংস্কৃতিম ঘৌরাম জন্নাম বিবশ গিনন, যার নাম বিবশ অবস্থায় মৃত্যু কোলে ঢলে পড়েছে, হঠাৎ যদি সেই ভগবানের নাম গ্রহণ করে তাহলে সে সঙ্গে সঙ্গে তার মুক্তি হয়ে যায়, কোনো চিন্তা আর থাকে না। যেটা অজামিলের হয়েছিল, যে ভগবানকে স্বয়ং যমরাজ ভয় করে থাকেন তার কথা বলা হচ্ছে, আর যার পাদপদ্মকে আশ্রয় করে যত পাদ পদ্ম সংশ্রয়া সুত মুনয় প্রসমায়না, যার চরণকে আশ্রয় করে ঋষিমুনিরা একবারে আনন্দে রয়েছেন, তাদের প্রসমায়না। আর সদ্য পুনন্তি এক ভগবানের নাম একবার যদি গ্রহণ করে, যেটা বাল্মীকি মুনির জীবনে হয়েছিল, রত্নাকর দস্যু, রত্নাকর দস্যু সবাইকে খুন করে করে তিনি তার সংসার চালাতেন, যে কোনো প্রতীক পেলে তাকে ধরে খুন করে কেড়ে নিয়ে সংসার চালাত। এখন ঘটনাক্রমে একবার নারদজি মহারাজ সেই পথে যাচ্ছিলেন, নারদজি মহারাজকে ধরেছে, ধরে কাটবে, নারদ বললেন আমার কাছে তো কিছু নেই, দেখো আমাকে দেখো কিছুই নেই, এই বিনাটা আছে, বিনা লাগবে তো না, কিছু নেই আমার। নারদজি মহারাজ তাকে বোঝালেন, তুমি যে এইভাবে যে লোককে অত্যাচার করছো, খুন করছো, করে বলো আমি তো নিজের জন্য করছি, ফ্যামিলি সব আছে আমার, তার জন্য যাই করছো, কিন্তু এই পাপের তো তোমাকে প্রায়শ্চিত্ত গ্রহণ করতে হবে, জন্মে জন্মে তোমাকে যাদেরকে তুমি খুন করছো তারাও তোমাকে খুন করবে, তারা তোমাকে ছাড়বে না, কাজেই কি করবে বলো, তাহলে উপায় কি, বলে এক কাজ করো তুমি, বলছে আমি তো ফ্যামিলির জন্য করছি, বলে ফ্যামিলি জিজ্ঞাসা করে আসো কেউ তোমার পাপটা নেবে কি না, বড় চালাক হ্যাঁ, এই এই তালে তুমি পালিয়ে যাবে, আমি পালাবো না, আমাকে বেঁধে নাও গাছেতে, গাছেতে বেঁধে ফেঁধে তারপর যাও, গাছেতে বেঁধে দেবো, গেল সেখানে গিয়ে ফ্যামিলিকে জিজ্ঞাসা করলো বাবাকে মাকে স্ত্রী কেউ নেবে না, বলছে না আমরা কেন, তোমার দায়িত্ব আমাদের খাওয়ানো, আমরা তো তোমার পাপ নেবো না, তাহলে হাই উপায় যা সাধুবাবা, সাধুবাবার কাছে যাই, সাধুবাবা ওরা বলছে আমার পাপ, আমি বলেছিলাম না কেউ পাপ নেবে না, শাস্ত্রেতে আমাদের আছে যে যদি কেউ দুষ্কৃত কর্ম করে তার বাবাও নেবে না, মাও নেবে না, কেউ নেবে না, তবে হ্যাঁ যদি কোনো স্ত্রী ব্যভিচার করে তার ফল কিন্তু স্বামীকে নিতে হয়। কোনো একটা দেশের রাজা যদি, দেশের রাজা থাকেন, সেই যদি নিষ্পাপ হন, তথাপি তিনি নিষ্পাপ নয়, কারণ কি প্রজারা যে পাপ করবে তার ছয় ভাগের এক ভাগ রাজাকে নিতেই হবে, কাজেই রাজা কোনো দিন নিষ্পাপ হতে পারে না। একমাত্র পরীক্ষিত মহারাজের মতো সে আলাদা কথা, সর্বাঙ্গী যুধিষ্ঠির তার আলাদা, কিন্তু কোনো রাজাই নিষ্পাপ নয়, কেন প্রজা যে অত্যাচার করবে তার ছ ভাগের এক ভাগ নিতে হবে, আর পত্নী যে ব্যভিচার করবে তার ভাগ স্বামীকে নিতে হবে, এটা নিতে হবে, আর তা না হলে যে কোনো অবশ্যমেব ভক্তব্যম কৃতকর্মম শুভাশুভম, শুভাশুভ কর্ম যা করবে জীবকে সব নিজেকেই ভোগ করতে হবে, ভালো কাজ করো মন্দ কাজ করো যা করো সব কিছু জীবকে ভোগ করতেই হবে, সব
সব জীবকে করতেই হবে, তার কৃতকর্ম, যা কর্ম করে তার ফল ভোগ করো। এখন যখন নারদজি এসে তাকে বোঝালো, তখন আমার উপায় কী? বলে এক কাজ করো, তুমি নাম করো, রাম করো, নাম করলেই সব হয়ে যাবে, নাম কর, নাম করলে সব, আর নাম করলে সব হবে। তো নাম কী নাম করবো? বলো রাম বলো। আর রাম তো বেরোচ্ছে না মুখ দিয়ে, মরা বেরোচ্ছে, এত পাপ করেছে ও মরা, রাম বেরোচ্ছে না। লাস্টে বললো ঠিক আছে তুমি মরা নামই জপ করো, মরা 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 করতে করতে রাম বেরিয়ে যাবে কোনোদিন, হ্যাঁ করো, তাতেই হবে। এইভাবে রত্নাকর দস্যু এবার কী হলো? বাল্মীকি মুনি হয়ে গেলেন। এই লীলাটা, এইরকম একটা লীলা আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন। নারদজি যখন ওই যে ত্রিবেণী সঙ্গমে যাচ্ছিলেন, একটা ব্যাধ ছিল, অনেক পশুকে মারছেন, অনেক কথা, লাস্টে নারদজির কথাতে তিনি ধনুক বাণ ভাঙলেন, ভেঙে এবার ভজনের জন্য বসলেন, চান করে এলেন, এসে তাকে মন্ত্র দেওয়া হলো, তাতে তিনি ভজন করে সিদ্ধ হয়ে গেলেন। এই ধরনের কথা, যে ভগবানের নাম যে কোনো অবস্থায় গ্রহণ করুক, এমনকি আমাদের মুসলিম ভাইরা যারা হারাম বলে, তারা তো রামকে বলে না, তা হারাম বলে, তাদের ক্ষেত্রে রাম বলা নিষেধ। তারা যখন হারাম বলেন, হরিদাস ঠাকুর বলছেন যে শ্লেষ, শ্লেষ অর্থে, অর্থাৎ বলতে গেছে এক জিনিস কিন্তু বেরিয়ে গেছে রামের নাম, হা রাম, ওই যে রাম বেরোলো, হা মানে এক্সক্লেমেশন, মানে আমরা পরিতাপ, হা রাম হা কৃষ্ণ বলি পরিতাপ করে, এরকমভাবে বলে ফেললো, তো তাদেরও মুক্তি হবে। প্রভু মহাপ্রভু জিজ্ঞাসা করছেন তাহলে ওদের কী করব, বলো ওরাও হবে, ওরা হারাম বলে, হারাম বলতে বলতে রাম তো বেরিয়ে পড়লো মুখ দিয়ে। এইভাবে বলছেন জন্নাম আপন, বলছেন যার নাম যে কোনোভাবেই গ্রহণ করলে পরে মঙ্গল হবেই হবে। এইরকম যে ভগবান কলিমল অনায়াসে কাটিয়ে দিতে পারেন, যে ভগবান যে কোনো অবস্থা, তস্য কর্মাণি পরিগীতানি সুরিবিহি ব্রুহি নসদ্যধানানাম লীলয়া দদতঃ কলহ, বিভিন্ন কলা অবতার অংশ, কলা অবতার বিভিন্ন না, সেগুলো সব আমরা জানতে ইচ্ছা করি। আর কালকে যেখানে বলে শেষ করা হয়েছিল, এরা হচ্ছে অথাখ্যায়ী হরের ধীমন অবতার কথাশোভা লীলা লীলা বিদধতা স্বৈরম ঈশ্বর স্বাত্মমায়ায় ভগবান যোগমায়া সমাশ্রিতম। ভগবান বলছেন আমি যে অবতীর্ণ হই এটা তোমাদের মতো নয়, তোমাদের যেমন মায়ের পেট থেকে জন্ম হয়, আমার জন্মটা সেরকম নয়। দিব্য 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 জন্মকর্ম, জন্মকর্ম চমে দিব্যম যো ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি সোহার্জন। অর্জুন, যে আমার জন্ম মরণের যে রহস্যটা যদি কেউ জানতে পারে, তাহলে তার আর এই জগতে দুঃসহ যন্ত্রণা এখানে আসতে হবে না, তে পুনর্জন্ম নবিদ্বাতে হবে না, তাকে জন্মগ্রহণ করতে হবে না। সেখানে বলছেন যে ভগবান যেমন বলছেন আমি বিভিন্ন সাধুগণকে উদ্ধার করার জন্য, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম সম্ভব আমি যুগে যুগে, আবার ভাগবত বলছেন যোগ মায়া সমাবৃতম, গীতাতেও বলছেন আমাকে কেউ জানতে পারে না, আমি যোগ মায়া সমাবৃতম, যোগ মায়াতে আড়াল করে রাখি। যখন এই মায়া যখন উঠে যায় তখন আমাকে লোকে জানতে পারে, তার আগে জানতে পারে না। যেটা ভক্তিমণ্ডল সেদিনকে কীর্তন বলেছিলাম, কুলদেবী যোগমায়া মোরে কৃপা করি আবরণ সংবরিবে তুমি বিশ্ব ধরি, শুনেছি আগম বেদে মহিমা তোমার শ্রীকৃষ্ণ বিমুখে ধরি করাও সংসার, শ্রীকৃষ্ণ সন্মুখ যার ভাগ্যে কমে হয় তারে মুক্তি দিয়া করো অশোক ভয় নিষ্কপট হয়ে মাতা আমানে চাও। এটা যোগমায়ার প্রতি প্রার্থনা ভক্তিমণ্ডল ঠাকুর, কত সুন্দর ভক্তিমণ্ডল বুঝিয়ে দিয়েছে যোগমায়া। আর তারপরে সনকাদি ঋষি বলছেন আমরা ভগবানের কথা শুনতে শুনতে তৃপ্তি হতে পারছি না, মানে যত শুনছি
তত বলছে আরও শুনি, যত আমরা ভগবানের কথা শুনি তত মনে আরও শুনি ভগবানের সমান। ভগবানের কথা শ্রবণের এইটাই মহিমা, আমি অনেক শুনে ফেলেছি আর এবার আমি বক্তৃতা দেবো আর কোনো শ্রবণ করব না, এটা বাস্তবিক কথা নয়। এমনকি মহাপ্রভু যে ভগবান তিনি পর্যন্ত বারবার বলছেন বলো আমি শ্রবণ করব, ভগবান তিনি স্বয়ং ভগবান তিনি তার কথা শুনছেন। গদাধর পণ্ডিতের কাছে কার্তিক মাসে প্রত্যেক দিন গদাধর পণ্ডিত পাঠ করতেন, মহাপ্রভু শুনতেন। আরেকবার বলো ওই প্রভু আমি তো আলোচনা কর, আবার বলো আবার শুনবো আমি, শুনতে খুব ভাল লাগছে, ভগবান স্বয়ং। সৌরভ গোসাই কে বলছেন, সৌরভ গোসাই একটা কীর্তন করে বন্ধ করে দে, মহাপ্রভু কাতর ভাই বলছেন কান আমার কর্ণ তৃষ্ণায় মরি গেল, আরও বলো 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 বলে বলো বলো বলছেন প্রভু, আর বলছি কানটা পাচ্ছেন, আমার আমার হৃদয় তৃষ্ণায় মরে যাচ্ছে, এ রসায়ন এ অমৃত বলো আমি শুনি। এই মহাপ্রভু এসব লীলা করে দেখিয়েছেন আমাদের দুর্ভাগ্য, বিশেষ করে এই কলিযুগে মাত্র কয়েকদিন আগে এই নদীর ওপারে মহাপ্রভু হয়েছে, কিন্তু লোকের এই দুর্দশা দেখে বড় কষ্ট লাগে, কি করে হলো, এই তো সামনে মহাপ্রভু আবির্ভাব হয়েছে আমাদের বাঁচাবার জন্য, অনন্ত ব্রহ্মাণ্ড নায়ক সাক্ষাৎ ভগবান, তাতে এখনই এই কলির মাত্র 5,500 বছর হয়েছে, তাহলে কলির যে 432,000 বছরের পর কলি যে ধ্বংস হবে, তাহলে এর মধ্যে কি হবে এবার বুঝুন, এর মধ্যে কি হতে, এখনই এইসব হচ্ছে ভয়ঙ্কর অবস্থা। সেখানে সনকাদি ঋষি বলছেন বয়ম তু ন বৃত্তি প্রাম উত্তম শ্লোক বিক্রমে, ভগবানের অনন্ত লীলা শুনতে শুনতে আমাদের তৃষ্ণা মিটছে না, আরও শুনতে ইচ্ছে করছে আরও বলুন। সেই জন্য বলছেন বয়ম তু ন বৃত্তি প্রাম উত্তম শ্লোক বিক্রমে যৎসুন্নতাম রসজ্ঞানম সাধু সাধু পদে পদে, প্রতি পদে পদে যেন রস আস্বাদন হচ্ছে, ভগবানের যত কথা আমরা শুনছি তত আরও শুনি, রসজ্ঞানম পদে পদে প্রত্যেক পদে পদে রস আস্বাদন হচ্ছে। আর বলছেন কৃতবান কীল কর্মাণি সহ রামেণ কেশবা কেশব অর্থাৎ কৃষ্ণ বলরামের সঙ্গে যে আবির্ভাব হয়েছিলেন আমাদের জগতে আজ মথুরাতে, কৃতবান কীল কর্মাণি সহ রামেণ কেশবা অতিমর্তানি ভগবান গুরু কপট মানুষা, তিনি ছদ্ম মানুষ বেশে, তিনি ছদ্ম বেশে মানুষের রূপে, কেন মানুষের রূপে যদি না আসেন তাহলে তিনি উপকার করতে পারবেন না, নারায়ণ একবার এলেন দুম করে চলে গেলেন, নারায়ণ একবার কোনো কারণে এলেন হট করে চলে গেলেন, বরাহ দেব এলেন দুম করে চলে গেলেন, নৃসিংহদেব চলে গেলেন, কিন্তু কৃষ্ণ ঠিক মানুষ যেমন করেন। লোকে আমাকে জিজ্ঞাসা করে আচ্ছা কৃষ্ণের যে লীলাগুলো কেন এত অমৃত হয় বলুন তো, নারায়ণ বরাহ এ তো শুনলে অতটা আনন্দ, তার কারণ হচ্ছে ভগবান স্বয়ং ঠিক মানুষ যেমন, মানুষ জন্মে যা যা করে খিদে পায় পেরায় রাগ দেখায় সব কিছু লীলা ইচ্ছে করে করছেন ভগবান, জগতের কোনো গুণাবলী ভগবানকে স্পর্শ করতে পারে না, জগতের কোনো গুণাবলী ভগবানকে স্পর্শ করতে পারে না, ভগবান ইচ্ছে করে মানুষের মতো লীলা করেন যাতে করে লীলাটা জমে। হট করে যদি যেমন একটা উদাহরণ দিল, ভগবান মথুরাতে কারাগারে জন্মগ্রহণ করলেন, 4 হাত পা নিয়ে একেবারে ছঙ্কযজ্ঞ গদাপদ্ম আবির্ভাব হলেন, বসুদেব দৈবকে তো একবারে কাঁপতে আরম্ভ করলেন, আরে আপনি তো ভগবান আপনি তো ভগবান, বল আমি তোমাদের ছেলে, আরে ছেলে 4 4টে হাত পা নিয়ে কি ছেলে হয় না, হে হ্যাঁ আমি তোমাদের ছেলে, বিশ্বাস হয়ে তোমাদের ছেলে তো ভগবান শঙ্কচক্র বলাম, তখন কি করলেন ভগবান ইচ্ছে করে যোগমায়াকে আবৃত করলেন, সঙ্গে সঙ্গে অন্তর্ধান করলেন, করে কি করলেন একটা বাচ্চা হয়ে দেবকীর কোলে শুয়ে পড়লেন, দেবকীর আর মনে রইল না যে 2 মিনিট আগে 4 ভূত জেগেছে, যোগমায়া এটাকে ভ্যানিশ করে দিলেন, যদি মনে যদি মনে করে এই বাচ্চাটাই 2 মিনিট আগে চতুর্ভূত ছিল তাহলে আর বাৎসল্য হবে না, বাৎসল্য হবে না, না ওরে বা ভগবান বাৎসল্যটা হবে না, এই জন্য ভগবানের যোগমায়া কী করলো
ইচ্ছা করে ভগবানের ইচ্ছাতে কি করলো, চেপে দিল। অর্থাৎ মনেই আর রইল না, মনেই আর রইল না যে এই যে বাচ্চারা আমার করলো, ওরা মনে করলো এই তো আমার বাচ্চা, তো ওয়া ওয়া করে আদর করতে আরম্ভ করলো। কেন, যদি চতুর্ভুজ মনে থাকে আদর করবে না, এখন বাৎসল্য চলে এলো। এই জন্য ভগবান চতুর্ভুজকে কখনও অবতীর্ণ হন, বরাহ আদি বিভিন্ন রূপে, কিন্তু সেই সব লীলাগুলোর যা মজা পাওয়া যায় আনন্দ, একই বাচ্চা, বাচ্চাটা এইটুকু বাচ্চা, পুতনা তাকে নিল, নিয়ে অনেক কথা পরে আলোচনা করা হবে, কিন্তু আশ্চর্য বাচ্চাটা বাচ্চাই রয়েছে। বাচ্চাটা যে পুতনাটাকে মানলো, চক্র শঙ্খ চক্র কিছু করে নাই, কিছু করতে হয়নি, ওই বাচ্চা অবস্থায় ওই বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটাই গিয়ে পুতনাকে উদ্ধার করে দিল। এই যে শিশু, তার কোনো অস্ত্র শস্ত্র নাই, কিছু নাই, বাচ্চাটা, এটি তো আনন্দ। শিশু তখন তো বাৎসল্য, হায় মা আমার বাচ্চাটা চলে যাচ্ছিল রে, ভগবানের আশীর্বাদে বাচ্চাটা বেঁচে গেল, ভগবান নারায়ণের আশীর্বাদে আমার বাচ্চাটা বেঁচে গেল, আর নারায়ণকে আর তোর বাচ্চাটাই বা কে, এটা চিন্তা করলে বোঝা যায়। যাই হোক, এখন বয়ম তু ন বৃত্তিপ্রাম উত্তম শ্লোক বিক্রমে যশন্নতাম রসজ্ঞানম সাধু সাধু পতিপত, তাহলে কৃতবান কীল কর্মাণি সহ রামেণ কেশবা, কেশবের সঙ্গে অর্থাৎ কৃষ্ণের সঙ্গে বলরাম একসঙ্গে এসে জগতে কী কী করলেন, অতিমর্তানি ভগবান গুরু কপট মানুষ। আমরা যেমন চৈতন্য মহাপ্রভু বলে কপট সন্ন্যাসী, সন্ন্যাসী তো না ভগবান, তো ইচ্ছে করলে সন্ন্যাসী সেজেছে, তো কপট সন্ন্যাসী, সেরকম ভগবান কৃষ্ণ আসে, এটাও কপট মানুষ, মানুষ তো নয়, ইচ্ছে করে মানুষের মতো। আর এবার সনকাদি ঋষি বলছেন, কলি এসে গেছে জেনে, কলি সম্মুখে আগত, এই কথাটা জেনে, কলিম আগতম আজ্ঞায় ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসিনা দীর্ঘসত্রেণ কথায়াম সক্ষণা হরে। আমরা তো পরিকল্পনা করে বসেছিলাম, হাজার বছর ধরে আমরা একটা যজ্ঞ করব, এর আমাদের এখন সময় আছে, তো হরিকথা যজ্ঞের উপরে তো আর যজ্ঞ হয় না, তো হরিকথা যজ্ঞ এখন তো আমরা, আমাদের এখন সময় আছে, আমরা এই কথাটা এখন শুনব। আর আপনাকে আমরা পেলাম যেমন গুরু কর্ণধার, গুরুকে কর্ণধার, গুরু ছাড়া ভবনিধি পার হওয়া যায় না। কেউ যদি মনে করেন আমি একা একা ভবনিধি পার হবো, তা সম্ভব নয়, কখনোই কেউ হয় না। গুরু বিনা ভবনিধি তরেই না কই, গুরু ছাড়া কখনোই পার হয় না। ভগবানও একাদশ স্কন্ধে অনেক জায়গায় এই কথা বলেছেন যে গুরু অনুগ্রহ করলে আমি পার হয়ে যাব, নবশ্বতে নবশ্বতে ঋতম প্রমাণ ন তরে স্ব আত্মহা ইত্যাদি কথা বলেছেন, আমরা আসবো আলোচনায়। তাহলে এখানে সহজিয়ারা কোথা থেকে এই বুদ্ধিটা পেলেন, যেখানে দেখুন প্রত্যক্ষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, যারা অন্ধ তারা দেখতে পায় না। এখানে সনকাদৃশী যখন পরিষ্কারভাবে বলছে, ত্বম ন সন্দর্শিত ধাত্রা দুস্তরম নিস্থিতিরুজতাম কলিম সত্ত্বহরম পুংসাম কর্ণাধার ইবার নবম, যেমন অগাধ সমুদ্রের মধ্যে একটা নৌকা যদি ভাসমান আইব, কোথায় যাব, ভয়ঙ্কর অবস্থা, কে পার করবে আমাকে, নৌকার মধ্যে আমি পড়ে গেছি, কোনো জায়গায় পার হয়। সেই নৌকাটা যখন বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, সেই সময় যদি একটা কর্ণধার থাকে, অর্থাৎ আমাকে পার করে নিয়ে, কোন নৌকাটাকে পার করে আমাকে যে পারে পৌঁছে দেয়, কত বড় কৃতজ্ঞ হব আমি, সে আমাকে পার করে দিল। সেরকম এই যে জীবন সমুদ্র, এই যে সংসার সমুদ্র, এটাকে পার করে দেওয়ার জন্য আমাদের গুরুর দরকার হয়। গুরু না হলে আমাদের পার করা, কেউ নিজের ইচ্ছায় পার হতে পারবে না, এটা হয় না। সেই জন্য বলছেন, ত্বম ন সন্দর্শিত, আপনাকে আপনাকে ভগবান আমাদের কাছে দেখিয়ে দিয়েছেন, বলছেন ত্বম আপনাকে ভগবান দেখিয়ে দিয়েছেন আমাদের, এই দেখ এসে গেছে। সেই জন্য কী সুন্দর কথাটা বলছেন, ত্বম ন সন্দর্শিত ধাত্রা, ধাত্রা মানে বিধাতা, বিধাতা ভগবান
স্বয়ং দেখি এই যে এসে গেছে, এবার তোদের সমস্যা সমাধান। তাহলে নিশ্চিত সনকাদি ঋষি তাকে গুরু হিসাবে গ্রহণ করেছে, তাহলে এই কথাটা বলতে পারেন। তার বলছেন তোমনা সন্দর্শিত ধাত্রা দুস্তরম নিশ্চিতির, আমরা যেন এই দুস্তর সংসার সাগরকে অনায়াসে পাপ পার করে দেওয়ার জন্য নিশ্চিতির যদাম আমাদের আপনাকে ভগবান দেখিয়ে দিলে এসে গেছে, এসে গেছে, এসে গেছে। যেমন সুখদেব গোস্বামীকে দেখিয়ে দিল পরীক্ষিত মাঝে এসে গেছে, এই এসে গেছে, আবার সমস্যার সমাধান। আর কলিম সত্ত্বহারাম, যার মধ্যে যত ভালো ভালো গুণ আছে, সবার মধ্যেই ভালো গুণ থাকতেই পারে কিছু, সেই ভালো ভালো গুণগুলোকে সর্বনাশ করার জন্য কলি আসে, কলি চেষ্টা করে। যার মধ্যে ভালো গুণ আছে সেই গুণগুলোকে কীভাবে নাশ করবে, কলির এই হচ্ছে বুদ্ধি, কলির এটা প্ল্যান, আপনাকে ভালো থাকতে দেবে না, এই আপনি ভালো হয়ে গেল, বুদ্ধি খারাপ হয়ে গেল, এবার সঙ্গে সঙ্গে উল্টো। এই জন্য বলছেন কলিম সত্ত্বহারম পুংসাম কর্ণধার ইবার নবম, কলি তো আমাদের সত্যনাশ করার জন্য রাজি, আর এই সংসার সমুদ্রে আপনাকে পেয়ে গেছি, ভগবান দেখিয়ে দিয়েছি, আর আমাদের চিন্তা নেই। এবার ব্রুহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণে ধর্মবর্মণি স্বাম কাষ্টম অধুনো পেতে ধর্ম কম শরণম গতহ। আমাদেরকে কথা বলুন, এই যোগেশ্বরেশ্বরে, যোগেশ্বরেশ্বর কৃষ্ণ, আর যিনি ধর্মের রক্ষা পালন করে থাকেন, ধর্মস্য প্রসমায় ইতরাশ্য, ধর্ম ধর্মকে সংস্থাপন করার জন্য, আর প্রসমায় ইতরাশ্য, ইতর মানে অধর্মকে নাশ করার জন্য। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে, বলছেন এই কথা বলছেন। কাজেই আমাদেরকে বলুন, যোগেশ্বরে যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণে ধর্মবর্মণি, ধর্মের যে রক্ষাকর্তা তিনি সেই কৃষ্ণ, যখন এই জগৎ থেকে চলে গেলেন, জগৎ ছেড়ে, তখন কি হয়েছিল, তখন কি হয়েছিল, স্বাম কাষ্টাম অধুনো পেত, ধর্ম কৃষ্ণকে অবলম্বন করেছিল। এখন ধর্ম যখন কৃষ্ণ চলে গেল, ধর্ম কার চরণে স্মরণ নিল, আমাদের এসব কথা বলুন। তাহলে সনকাদির, সনকাদি ঋষির প্রথম প্রশ্ন শুনুন, প্রথম প্রশ্ন একটা একটা করে শুনে মনে রাখতে হবে, আমি বাংলায় বলছি, সংস্কৃত বলার দরকার নেই। প্রথম প্রশ্ন হলো, জীবগণের ঐকান্তিক শ্রেয় কী, তা আপনি আমাদের দয়া করে বলুন। দ্বিতীয় প্রশ্ন হলো, দ্বিতীয় প্রশ্ন হলো, যার দ্বারা আত্মা অর্থাৎ হরি সম্যক রূপে প্রসন্ন হন, সেই সর্বশাস্ত্রের সার ধর্ম শ্রদ্ধাশীল আমাদের নিকট আপনি বলুন, দ্বিতীয় প্রশ্ন হলো। তৃতীয় প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভেতে কী জন্য জন্মগ্রহণ করেন, তার গুপ্ত রহস্য কী, কী কী কারণে তিনি এসেছিলেন, এসব কথা। চতুর্থ, তিনি যে লীলার নিমিত্ত অবতার গ্রহণ করে যে যে কর্মসমূহ, যেসব কর্মগুলো করেছিলেন, সেগুলো কী কী কর্ম করেছিল, তিনি যে লীলাতে অবতীর্ণ হয়ে বিভিন্ন ক্রিয়াকর্ম করেছিলেন, তিনি লীলার নিমিত্ত অবতার গ্রহণ করে যে যে কর্মসমূহ আশ্চর্য কর্ম করেছিলেন, সেগুলো কী কী। পঞ্চম হলো, শ্রী হরির মঙ্গলপ্রদ অবতার কথা, অর্থাৎ ভগবান যে বিভিন্ন অবতার গ্রহণ করেছিলেন তার কী কী। ছ নম্বর হলো, যোগেশ্বর কৃষ্ণ যখন এই জগৎ থেকে অন্তর্ধান করলেন, সেই সময় ধর্ম কোথায় গেল, ধর্ম কার আশ্রয়ে থাকবে, এইগুলো আপনার কাছে আমরা জানতে চাইছি। ধর্ম কার স্মরণে গেলেন, এইগুলো আমাদের জানবার ইচ্ছা, যদি কৃপা করে আপনি আমাদের বলেন, বড় কিতাব তো বলো গম্ভীর এসব প্রশ্ন। এখন প্রশ্ন হল, এইসব প্রশ্নগুলো সুতদেব গোস্বামীর কাছে করা হল। এই প্রশ্নগুলো করবার পর রোমহর্ষণ সুতর যে পুত্র, সুত
রোমহর্ষণ কথাটার মানে কি? অনেকে প্রশ্ন করেন তার নামটা রোমহর্ষণ হতো হলো কেন? বলছে যিনি হরিকথা বলতে বলতে শুনতে শুনতে যার লোমকূপ খাড়া হয়ে যেত, এই জন্য তার নাম লোমহর্ষণ। লোম হর্ষ জায়তে, যার লোমগুলো খাড়া হয়ে যায়, আনন্দে একেবারে বিল্লল হয়ে যায়, তাই জন্য তার নাম রোমহর্ষণ হয়েছে। যিনি ভগবানের কথা কীর্তন করতে করতে যার লোম খাড়া হইয়া যায়, তিনি কখনো বলরাম গুরুকে অপমান করতে পারেন কি? এটা একটা আশ্চর্য ব্যাপার। তিনি বলরামের দাঁড়ালেন না, আর ভগবান বলরাম কী হলো একটা কুশ দিয়ে তাকে, এর গোপন রহস্য আছে। এগুলো যারা নির্বোধ তারা বোঝে না। আরে যার লোমকূপ ভগবানের কথাতে লোমকূপ খাড়া হয়ে যায়, সে কখনো খারাপ কাজ করতে পারে? বিশেষ করে বলরাম জগৎগুরু এসছে, তিনি দাঁড়ালেন না, এর জন্য মেরে ফেললেন। যেমন ঠিক নিত্যানন্দ প্রভু শিবানন্দকে লাথি মেরেছিলেন মুখে, আমি সেই কথা বললাম, লোকে বোঝে না এসব ব্যাখ্যা। যাই হোক, তাই বলছেন এই প্রশ্নগুলো শুনে রোমহর্ষণী অর্থাৎ রোমহর্ষণ সুতোর পুত্র সুতদেব গোস্বামী আনন্দে বিবল হয়ে গেলেন এবং প্রতিপূজ্য বচস্তেষাম প্রবক্তুম উপচক্রমে, তিনি পূজিত হয়ে সবার দ্বারা সম্মানিত হয়ে পূজিত হয়ে প্রার্থিত হয়ে যে আপনি বলুন, তখন কি করলেন সুতদেব গোস্বামী এবার প্রথম প্রবচন শুরু করলেন। প্রথম প্রবচনতে তিনি তার গুরুকে অর্থাৎ সুখদেব গোস্বামীকে বন্দনা করলেন, কারণ তিনি যখন প্রথম সুক্তাল ক্ষেত্রে যে ভগবতের অধিবেশন হয়েছিল সেখানে সুতদেব গোস্বামী ছিলেন এবং গুরুর কাছ থেকে হরিকথা শুনেছিলেন, তাই তিনি গুরু। এই জন্য নিয়ম হলো আমরা যখনই কোনো হরিকথা বলবো কীর্তন করবো তখন আমরা প্রথমেই গুরুকে বন্দনা করব, বন্দে গুরু পদদ্ব করতেই হবে। গুরু ছাড়া কোনো গতি নেই, গুরু ছাড়া তো কোনো গতি নেই। সমস্ত ভজনের পুঙ্খানুপুঙ্খ বিচার যদি করেন তাহলে গুরু নেই তো সব শূন্য, কিচ্ছু নেই। গুরু কি পাহি কে বলাম, গুরু কি বা ছাড়া সব শূন্য, কিচ্ছু নেই, সব ফাঁকা। যা কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত করব, এমন কি আমি যদি ভগবানের কৃপায় নিত্য জগতে যাই সেখানেও গুরু কৃপা দরকার, সেখানে গিয়েও গুরুকে ফেলে দেবো না। গুরু তো নিত্য, তাকে ফেলবো কী করে? গুরুকে তো ফেলা যাবে না, গুরু নিত্য। যাই হোক, এখানে সুতদেব গোস্বামী প্রথমেই শুরু করছেন গুরুদেবের বন্দনা দিয়ে, যং ব্রবয়ন্দমন পেতমপেত কৃত্বম দৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরব বিনেদন ত্বং সর্বভূত হৃদয়ম মুনিমান তস্মি যং ব্রব যং প্রবয়ন্দমনুপেতমপেত কৃত্বম দৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেত তন্ময়তয়া তরব অভিনেদুম স্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতস্মি ইয়সানুভাবমখিল শ্রুতিসারমেকম মাধ্যত্ব দীপমতি তিতীর্ষতাম তম অন্ধ্যম সংসারীণম করুণায় অহ পুরাণ গুহ্যম ত্বং ব্যাস শুনুম উপয়ামি গুরুম মুনীনাম, যিনি সমস্ত মুনিদের গুরু তার চরণে আমি শরণাপন্ন হল। তার লক্ষণ এবং মহিমা বলতে গিয়ে বলছেন সুতদেব গোস্বামী বড় আশ্চর্য, যিনি আবির্ভাব হওয়ার সঙ্গে সঙ্গে এই আবির্ভাব বলেন সঙ্গে সঙ্গে সন্ন্যাসী চলে গেল, পিতামাতা কে পেছনপুরে দেখবার চেষ্টা করল, আরে আমার মা যে জন্ম দিলেন মাটা কেমন দেখি, পিতামাতা কে জন্ম দিলেন আমি দেখি, সময় নেই, জন্মালেন সঙ্গে সঙ্গে জঙ্গলের দিকে চলতে আরম্ভ করল, বড় আশ্চর্য। অর্থাৎ জন্মগত তিনি হচ্ছেন পরমহংস, কিছু করার নেই। আমাদের জন্ম হওয়ার পরেতে সংস্কার হয়, হয় না? এর বলে জাত সংস্কার, নাপিতে আসে, নাভি কাটে, গঙ্গায় ভাসাতে অনেক কিছু করতে হয়, যেটা আমাদের জাত সংস্কার বলে। জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে সেই পর্যন্ত মাকে আতুর ঘরে থাকতে হয়, তিনি বাইরে আসতে পারেন না। এই সুখদেব গোস্বামীর ক্ষেত্রে কিন্তু তা হয়নি। বলছেন তম যম প্রবয়, যিনি জন্মাবার সঙ্গে সঙ্গে সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছেন,
jan pravayandam manupetam apeta kritam jar sanskarer kono opekkha koren nai are baba janmale to ektu sanskar 2 minute daato hobe sanskar koto sanskar kichu dorkar tini kono sanskarer dhat dharen na tini soja chollen ei jonno bolchen mapeta kritam jo kritto gulo janmer pore kora uchit tar opekkha koren shonge shonge dui chole gelo yang pravayandam manupetam apeta kritam দৈপায়ন বিরহ কাতর আজুহাও যার জন্যে কাতর হয়ে যার জন্য কাতর হয়ে ব্যাসদেব গোস্বামী পেছনে পেছনে বাবা পুত্র ফিরে আসো ফিরে আসো ফিরে আসো ব্যাসদেব গোস্বামী কোনো জড়জগতের পিতার মতো তিনি কোনো কান্না করতে চাননি ব্যাসদেব গোস্বামী সাক্ষাৎ সত্তাবেশ অবতার তার কোনো মায়া থাকতে পারে না তথাপি কেন কাঁদছেন কেন ডাকছেন কেন তিনি বুঝতে পেরেছিলেন এই ছেলেটাকে যদি ফিরিয়ে আনতে পারি সে এত বড় রত্ন হবে এই ছেলেটা যে জন্ম হলো এই ছেলেটা যে চলে যাচ্ছে একে যদি ফিরিয়ে আনতে পারি তাহলে আমার কাছে যে অমূল্য বস্তু আছে এই পাত্রেতে রাখা যাবে বোঝা গেল না এই যে পাত্র এই পাত্রটা এত ভালো যে আমার যে সার বস্তু এটা এই পাত্রে তাই আমি যদি একে রুখতে পারি বাবা যেও না যেও না ডাক জড়জগতের পিতা মাতা যেমন কান্না করে সেরকম নয় অনেকে ভুল ব্যাখ্যা করেন ইনি জড়জগতের পিতার মতো কান্না করেন নাই ইনি আফসোস করছেন এই ছেলেটা যদি হাতছাড়া হয়ে যায় হায় ভগবান আমি তো এর মাধ্যমে জগতের পরম কল্যাণ সাধন করতে পারি আমার কাছে যে অমূল্য বস্তু ভগবান দিয়েছেন এই বস্তুটাকে এই পাত্রে রাখার উপযুক্ত যেমন গুরুদেব পাত্র বুঝে শিক্ষা দেন কেন জানেন অপদা অসৎপাত্রে দিয়ে কী হবে কোনো লাভ নেই কিছু সৎপাত্রে দিয়ে আসল জিনিস রাখে তার যে নিজের অনুভূতি তার যে নিজের ভজনের যা কিছু অনুভব এটা একমাত্র সৎ শিষ্য যিনি আছেন স্নিগ্ধ শিষ্য তাকে দেন যেমন একটা উদাহরণ শিল মাধবেন্দু পরিপাদ তার জীবনের সব সম্পত্তি ঈশ্বর প্রতিপাদকে দিয়েছেন কিন্তু রামচন্দ্রপুরী কোনো সম্পত্তি পেলেন না নামেই দীক্ষা হলো তার তিনি মায়াবাদী এই উদাহরণটা দিলে বোঝা যায় যার জন্য ভাগবতী মহাপুরাণে বলছেন স্নিগ্ধস্য শিষ্যস্য গুরব গুহ্যমপি উত স্নিগ্ধ শিষ্যকে গুরুদেব এমন কিছু গোপনীয় জিনিস নয় নেই যেটা দেন না সব দিয়ে যান তোকে উজাড় করে আমি দিলাম তোকে আমি উজাড় করে দিয়ে গেলাম তুই এবার জগতের মঙ্গল কর এই হলো সৎ শিষ্য স্নিগ্ধ শিষ্যের লক্ষণ খালি নামেতে গুরুদেবকে আচার্য করে গেছে গুরুদেবকে আচার্য করে এটা নয় এভাবে হয় না অনেক সময় তো অনেক আচার্য এটা দিয়ে হয় না যাকে দেখা গেল কৃপা করেননি সেই দেখা গেল বাস্তব কৃপাবে জানতে পারল না জগতের লোক জানতে পারে এই জন্য সদ্গুরু এবং সৎ শিষ্য এই দুজনের মধ্যে বিনিময়টা কী হয় এটা বাইরের লোক জানতে পারে না জানতে পারে না যাই হোক এখানে যখন দৈপায়ন ঋষি কাতরভাবে ডাকছেন সেই সময়তে পুত্রে তো তন্ময়তয়া তন্ময় হয়েছে পুত্রকে রাঞ্জে পুত্র চলে এসো সেই সময়তে কী হলো যেন সুখদেব গোস্বামী যেন সর্বভূতের মধ্যে বিলীন হয়ে রয়েছেন এই জন্য গাছ বৃক্ষ লতা পাহাড় পর্বত সবাই সুখদেব গোস্বামী কোনো কথা বলছেন না কিন্তু সুখদেব গোস্বামীর পক্ষ থেকে সবাই উত্তর দিচ্ছে সুখদেব গোস্বামী কোনো কথা বলছেন না মৌন চলে যাচ্ছেন পাহাড়ের উপর দিয়ে চলে যাচ্ছেন আর ব্যাসদেব গোস্বামী যে পুত্র পুত্র ফিরে আসো বলছেন এর উত্তরটা দিচ্ছেন সুখদেব গোস্বামীর পক্ষ থেকে বৃক্ষ লতা পাহাড় পর্বত বলছেন যখন বলছেন পুত্র পুত্র ফের তখন উত্তর হচ্ছে কপুত্র কপুত্র কে কার পুত্র কাকে ডাকছো কে কার পুত্র এটা বলছেন পুত্রে তে তন্ময়তয়া তরব অভিনেদুন স্তং সর্বভূত হৃদয়ং মনি মানু তস্মি যিনি এমনভাবে নিজের যেন মনে হচ্ছে তার হৃদয়টাকে পেতে রেখেছেন সর্বভূত তাকে আশ্রয় পাবে বোঝা গেল না যেমন একজন মহাপুরুষের হৃদয়ে জগতের সব ব্যক্তি স্থান পান আর আমাদের ক্ষুদ্র হৃদয় না একে তাড়িয়ে দাও হ্যাঁ তাহলে আসবি না আমাদের যে বিদ্বেষ কালকে আলোচনা করবো প্রথমেই শুরুতে একজন মহাপুরুষের হৃদয়টা কখনো সংকীর্ণ হয় না
একজন মহাপুরুষের হৃদয়টা বলরামকে আস, বলরামের নাম কি অনন্তদেব, তাহলে কোনো একটা বাস্তব সাধুর হৃদয়টা তার ভিতরে অনন্তদেবের আশ্রয় আছে, আর অনন্তদেবের আশ্রয় মানে অনন্ত। অর্থাৎ আমাদের যেমন হৃদয়টা ক্যাঁকড়ার মতো ছোট্ট, এই সামান্য জিনিসগুলো দেখি আন জঘন্য বিশাল, কিন্তু এক বাস্তব সাধু কি, বাস্তব সাধুর হৃদয়টা অনন্ত, অনন্ত জগতের যত লোক আছে তাদেরকেও বক্ষে আলিঙ্গন করবে, তাদের কোনো বিদ্বেষ নাই, তাদের কোনো বিদ্বেষ থাকে। তো এইখানে দর্শনটা হচ্ছে সুখদেব গোস্বামীর কোনো শত্রু বলে জগতে কেউ নাই, বরঞ্চ সুখদেবের যে হৃদয়টা মনে হচ্ছে যেন সমস্ত জগৎকে তিনি আলিঙ্গন করে রয়েছেন, বন্ধু। আর বন্ধু যেমন বন্ধুর উপকার করে, বন্ধু সুখদেব গোস্বামী তাকে মনে হচ্ছে জগৎ মনে হচ্ছে এই আমাদের বন্ধু, সত্যি বন্ধু। তাই জন্য সুখদেব গোস্বামী কোনো কথা বলছেন না, কিন্তু বিক্ষলতা বলছেন আমাদের একটু উত্তর দেওয়া উচিত, আমার এই বন্ধু, আমাদের এই বন্ধুর তরফ থেকে এ তো কথা বলছেন, আর পেছনে ডাকছেন ব্যাসদেব, তো দেখুন উত্তরটা কী দিচ্ছেন। পাহাড় পর্বত বৃক্ষলতা বলছেন ক পুত্র, ক কে কার পুত্র, কার জন্য তুমি বলছো, এই উত্তরটা দিচ্ছেন। পরেতে বলছেন যে সুখদেব গোস্বামী ইয়সানুভাবম অখিল স্মৃতিসারমেকম মাধ্যাত্ম দীপ মতি তিথির শতান্তম অন্ধম সংসারীণম করুণায় অহো পুরাণ গুহ্যম ত্বং ব্যাস শুনু ভুজামি গুরু মুনীনাম। বলছেন এখানে বলছেন বলো আশ্চর্য, এই যে অরণ্যে উনি গমন করছেন আর তাকে ফিরিয়ে আনার জন্য ব্যাসদেবের যে প্রচেষ্টা এইগুলো জানলাম, আর জীব যে অজ্ঞতাবশত জীবের যে সংসার এটা বাস্তবিক নাই, যদি কেউ জিজ্ঞাসা করে জীবের কি সংসার আছে, না জীবের কোথায় সংসার, জীব তো ইচ্ছে করে সংসারে এসছে, জীবের তো সংসার বল কিছু নাই, জীব তো আসলে শুদ্ধ স্বরূপ, জীবের তারে সংসার করতে গেল, মানে জীব সংসার নিজে নিজে করেছে, স্বেচ্ছাচারিতা করেছে, এই জন্য সংসার জীবের নাই। এ সম্বন্ধে অনেক শ্লোক আছে, আমি দিনে দিনে উচ্চারণ করব, দিনে দিনে বলবো, যেখানে দেখবেন এখানে বলছেন যে জীব সংসারে গেছে, বলছে জীব সংসারেতে গিয়ে পড়েছে, জীবের সংসার নেই। অহম্মা প্রীতার্থ করনা নিশিনিশয়ানা নানা মনোরথ ধিয়া ক্ষণ ভগ্ন নিদ্রা দৈব অহতার্থ রচনা ঋষয় ওপি দেবা যুষ্মদ প্রসঙ্গ বিমুখাম ইহ সংসারন্তি। কি বলছেন লাস্ট লাইনটা, অন্য সব অন্য সময় আলোচনা করবে। যুষ্মাত প্রসঙ্গ বিমুখা, আপনার প্রসঙ্গে যারা বিমুখ, ভালো করে কথাটা খেয়াল করতে, যুষ্মাত প্রসঙ্গ বিমুখা ইহ সংসারান্তি, তাহলে কারা কারা তাহলে সংসারে আসেন, বলে আপনার প্রসঙ্গ যারা বিমুখ, পরিষ্কার উত্তর, এর মধ্যে কোনো ভেজাল নেই, আপনার প্রসঙ্গে যারা বিমুখ তারাই সংসারে আসে, ইচ্ছে করে ভগবান যা এবার মায়াতে এবার কষ্ট পা, তাহলে পরিষ্কার উত্তর। সংশ্রী সংসার মানে হচ্ছে সংস্মৃতি, সংশ্রী বলছেন তিনি সংসারে গেছেন গমন অর্থের, সংশ্রী সংসারে গেছেন, তাহলে জীব অজ্ঞতাবশত তার অজ্ঞানে পড়ে সংসার চক্রে পরিভ্রমণ করে, এই গাঢ় অন্ধকার থেকে সকল সংসারী উত্তীর্ণ হওয়ার ইচ্ছা করতে পারেন, করেন না, সেটা করা উচিত ছিল, করেন। সেই সকল ব্যক্তির জন্য যারা উত্তীর্ণ হতে চান এই সংসার ভয়াবহ সংসার সাগর থেকে, যারা উত্তীর্ণ হওয়ার যে ইচ্ছা প্রকাশ করেন আমি এই সংসার থেকে ফেরোতে চাই, তাদের জন্য করুণা করে এই ব্যাসদেব গোস্বামীর যে পুত্ররূপে যিনি আবির্ভাব হয়েছেন তিনি বড় কৃপা করে সংসারীণম, সংসারীণম অর্থাৎ সংসারী ব্যক্তির জন্য করুণায় অহ অকৈত্তব করুণাতে বিগলিত হয়ে সংসারীণম করুণায় অহ
পুরাণ গুহ্যম, এই গুপ্ত পুরাণ যে সম্বন্ধে যমরাজজি মহারাজ বলেছিলেন, গুহ্যম বিশুদ্ধ্যম দুর্বোধ্যম যজ্ঞাত্মা অমৃতমাস্পতি, যেটা যমরাজজি মহারাজ বলেছেন, যার ওই যারা কাজ করেন যমরাজের হয়ে যমদূত তাদেরকে বলছেন, দেখো এই যে গুপ্তবিদ্যা ভগবদ বিদ্যা আত্মবিদ্যা অত্যন্ত গোপনীয়, এটা সবাই জানে না, আমরা এই বারো জন এই কথাটা জানি, আমরা বারো জন, এই বারো জন মহাজনের কথা বলা হয়েছে, বারো জন মহাজন বলছেন আমরা এই গুপ্ত যে বিদ্যাটা এটা আমরা জানি, স্বয়ংভূর নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ ভীষ্ম জনক ভীষ্ম বলির ভৈয়াসকের ভয়ম দ্বাদশ ঐতে বিজানিম ধর্মম ভগবতম ভট্টা, এই বারো জন বাবা আমরা এই ভাগবত ভগবানের ইচ্ছায় জানি, আমরা সব জানতে এই কথা বুঝি, তার কৃপাতে কিছু জানি, আর বাবা এটা জেনে রেখো এটা এত গুপ্তবিদ্যা যার উপরে আর কোনো গুপ্তবিদ্যা হয় না, এটা শেষ, এটা শেষ বিদ্যা, বিদ্যা ভাগবত অবধি, আমাদের গুরুবর্গ বলতে বিদ্যা কোন পর্যন্ত, বিদ্যা ভাগবত অবধি, যিনি ভাগবত কৃপা পেয়েছেন অর্থাৎ ভগবত গ্রন্থের তিনি সব, জগতের তার কাছে কোনো বিদ্যা বাকি নেই, সেই জন্য বলছেন যমরাজজি মহারাজ গুহ্যম এটা একেবারে গুহ্য গোপনীয় সমাজের কেউ জানতে পারে, বিশুদ্ধ এর চেয়ে পবিত্র এর চেয়ে এত নির্মল আর কিছু হতে পারে, গুহ্যম বিশুদ্ধম দুর্বোধ্যম এটা এত দুর্বোধ্য মানুষ বুদ্ধি খাটিয়ে এটা বুঝতে পারবে না, একমাত্র কৃপা সাপেক্ষ, গুহ্যম বিশুদ্ধম দুর্বোধ্যম কিছুতেই বুঝেও বোঝে না, আরে বাবা এটা বোঝো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বুঝি বুঝে আবার ভুল করছি, তার মানে বোঝেন এটা গুরু কৃপা সাপেক্ষ, যারা নিজের ইচ্ছায় ভাগবতকে জানতে যাবেন তা এক বিন্দু কিছু জানতে পারবেন না, সেই জন্য বলছেন গুহ্যম বিশুদ্ধম দুর্বোধ্যম এটা বোঝা যায় না, শুনে হলে কী বললো কে জানে, এই কী হবে এটা জেনে আর কী পাবো, যেমন আমাদের তিমিক্কম মহারে বলতেন না, সুয়ারে সেনে কসু বান্দরে সেনে কলা, বাঙাল ভাষা, সুয়ারে কচু চেনে আর বাঁদরে কলা চেনে, এই চেনে সমাজের লোক, এ আর ভগবান আর কী নেবে কী কী শুনবে, এই হচ্ছে তাদের অবস্থা, তারে সংসারী লোকেদের পরম করুণায় আপ্লুত হয়ে এই জিনিস সংসারের এই পুরাণ গুহ্যম গুপ্তাতিগুপ্ত এই পুরাণকে তিনি কী করেছেন আমাদের কাছে বিশেষ করে প্রকাশ করেছেন, তিনি ব্যাসের তনয় সুখ অদ্বিতীয় পুরাণ রহস্যটাকে আমাদের সামনে প্রকাশ করেছেন, সেই যে পরম গুরু তার চরণে আমি শরণাগত হই, সুখদেব গোস্বামী প্রথমেই বলছেন যে তম ব্যাস সুনম উপয়ামিম গুরুম মুনি নাম, যিনি সমস্ত জগতের গুরু, মদগুরু জগৎগুরু মন্নাথ জগন্নাথ মদগুরু জগৎগুরু, এরপরে এই বন্দনাটা গুরুদেবকে করার পর তারপর এবার নারায়ণ সরস্বতী আদি সবাইকে বলছেন নারায়ণম নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীং ব্যাসম তত জয়ম উদীরায়েত, অর্থাৎ জয়কার ধ্বনি দেওয়া উচিত কি নারায়ণ নারায়ণ নমস্কৃত্য আর নরঞ্চৈব অর্থাৎ নরনারায়ণ, যারা এখনও পর্যন্ত কলিকালে লোকের মঙ্গলের জন্য এখনও তপস্যা করছেন বদ্যি বিশালে, দুটো পাহাড় আছে নর পাহাড় নারায়ণ দুজন এখনও সেই তপস্যা করে, যাদের সেই অবস্থা হয়েছে পহুপা দাদি বনগোসীমা তো যমুনা দেবীকে দেখেছেন, বনগোসীমা যেমন বৈকুণ্ঠের পথে গ্রন্থতে বলছেন বনগোসী মহারাজ আমাদের যমুনা দেবীকে দেখেছেন, সখীগণকে নিয়ে চান করছেন, নারদ মুনির সঙ্গে দেখা হয়েছে বৈকুণ্ঠ পথে বইয়ে লিখেছেন, আশ্চর্য বিষয় কিন্তু অন্ধ ব্যক্তি দেখতে পায় না, বিষয়েতে মদান্ধ বিষয়ের মধ্যে অন্ধ তারা কিন্তু দেখতে পাবেন, সেই সূক্ষ্ম দর্শন যাদের আছে তারা দেখতে পায়, বাকি অনেকেই কেদারনাথে গিয়ে বোম বোম শঙ্কর ভগবানকে দেখতে পেয়েছে, এলে পাহাড়ের ওপর আসতে গেলে এরমভাবে চলছেন, আবার অনেকে দর্শন করতে পারেন অন্ধ চোখে দেখতে পায় না,
আমি বদ্রীনারায়ণে যখন অনেক বছর আগে, তা আজকের কথা নয়, তখন যে আনন্দ পেয়েছিলাম গুরুদেবের আদেশেই গেছিলাম, গুরুদেব যাও দেখে এসো তুমি যে কত ক্ষুদ্র সেটা অনুভব করবে, যাও বদ্রী বিশাল গিয়ে দেখে এসো তুমি যে কত ছোট, তাহলে অভিমান হবে না। ওই জন্য মৃত্যু মুখ থেকে ফিরে এসেছি, কতবার পাহাড় থেকে পড়ে গেছিলাম, যেখানে গোমুখের ওপরে উঠেছি কয়েক কিলোমিটার বরফের পাহাড়, যেখানে কোনো লোক যাওয়া নিষেধ, লেখা আছে সরকার থেকে বলেছে এখানে কেউ আরোহণ করলে নিজের দায়িত্বে সরকার কিছু করতে পারে, অক্সিজেন যাদের কম তারা তো সঙ্গে সঙ্গে মরে যাবে। ওই ওপরে যেখানে গোমুখ মানে গঙ্গা বেরোচ্ছে তার কত কিলোমিটার ওপরে কতবার পড়ে গেছিলাম বাপি ছিল, কিন্তু কিছু হয়নি, কোথায় আটকে গেলাম, গুরুকৃপা, গুরুকৃপাতে আশ্চর্য। ওখানে গিয়ে দিয়ে অমর গঙ্গা, সে অমর গঙ্গায় যদি একবার হাত তেরাম রাখায় তাহলে এক ঘন্টা ধরে বাপরে বলে সে অমর গঙ্গায় চান করে নেবে, নয় নেবা তো উপায় নেই, বিরাট স্রোত অমর গঙ্গা। অনেক ঘটনা সেসব না বলাই ভালো। তাহলে ব্যাসদেবের গুফাতে ভগবানের ইচ্ছায় গেছি, ব্যাসদেব যেখানে বসে লিখেছেন তিনি, সেই ব্যাস গুফাতে গেছি, সেটা সেখানে আশ্চর্য জায়গা, পাহাড়ের একটা টিলা দেখলে মনে হবে যেন ভাগবত গ্রন্থটা, হ্যাঁ পাহাড়ের টিলাটা এমনই পুরো দেখলে মনে হবে একটা বই গ্রন্থ। সেখানে ঢুকে ভাগবত পাঠ করলাম, করে প্রার্থনা করলাম, সরস্বতী নদীতে স্পর্শ করব বলে সাহস করে নাপতে গেলাম, বড় বড় সাধুরা একদম নাপবেন না, ওখান থেকে একদম পড়ে গেলে শেষ, অনেক চেষ্টা করলাম হবে না, এত ঢালু যে গিয়ে যদি সরস্বতীকে স্পর্শ করা যায় তো হলো না, যাই হোক। কিন্তু অলোকানন্দের সঙ্গে সরস্বতী মিলিত হয়ে বদ্রীনারায়ণে গিয়ে মিলেছে, সেখানে চান করেছি, সেখানে কোনো অসুবিধা নেই, অনেক বিরাট স্রোত, একটু কিছু হয়ে গেলেন চিরকালের তরে চলে যেতে হবে, যাই হোক গেলেও আবার বেঁচে যাবে। এর কথায় আছে না মরে গিয়ে বেঁচে গেল, অনেকের যে বেঁচে গিয়ে মরে গেল একটা কথা আছে না, বেঁচে গিয়ে মরা, বেঁচে গিয়ে মরে গেল, মরে রয়েছে আর ওখানে মরে গিয়ে বেঁচে যাবে, ওখানে যদি মরে তাও ভালো, বিরাট মঙ্গল। যাই হোক এখানে বলছেন নারায়ণম নমস্কৃত অর্থাৎ নরণ নরণ চৈব নরোত্তম, নরনারায়ণকে দণ্ডবোধ করে দেবী সরস্বতী যিনি ভগবানের নৃসিংহদেবের জিহ্বাতে বিরাজমান থাকেন, ব্যাসদেব যার কৃপাতে ভাগবত আবির্ভাব হলেন এই জগতে লিখিতভাবে, তারপরে সবাইকে সবাই জয় জয়ধ্বনি দিয়ে এবার তত জয় মুদির প্রণাম করে তারপর জয়ধ্বনি দেবে বলছেন এভানে সবই পুংসাম পারো ধর্ম ইয়ত ভক্তির অধ্যক্ষে অহেতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি। এমন একটা ভাগবত ধর্ম, ভাগবত ধর্ম মানে একটাই, এ ভাগবত ধর্মের মহিমা এমনই যার জীবনে ভাগবত ধর্ম আশ্রয় করার সৌভাগ্য হয়েছে তিনি সম্পূর্ণরূপে আনন্দেতে ভেসে যাবেন, আর অন্য কোনো রাস্তায় আত্মার সর্বশ্রেষ্ঠ প্রসন্নতার একটা রাস্তা, আত্মা অন্য কোনোভাবেই এতটা প্রসন্ন হন না, তাই জন্য বলছেন সবই পুংসাম পারো ধর্ম, যত সামাজিক ধর্ম লোকধর্ম বেদ ধর্ম লোকধর্ম সমাজ ধর্ম সংসার ধর্ম মনোধর্ম অনেক ধর্মতে লোকে ব্যস্ত, কিন্তু যে ধর্মটার আশ্রয় করলে পরে চিরকালের মতো সংসার নিবৃত্ত হয়ে যাবে, আনন্দ সাগরে ভাসবে, সেটা সম্বন্ধে লোকে খবর রাখে না। তাই বলছেন সবই পুংসাম পরধর্ম ইয়ত ভক্তির, যেটাতে অদক্ষজ ভগবান, অদক্ষজ ভগবানের চরণেতে ভক্তি হয়, অদক্ষজ মানে জগতে দুটো বস্তু আছে, একটা হচ্ছে অক্ষজ বস্তু, একটা অদক্ষজ, অক্ষজ বস্তু হলো এই জগতের যা কিছু সব নাশবান, আর অদক্ষজ বস্তু হলো যার কোনো যিনি নিজ মহিমায় চিরকাল বিরাজমান তাকে কেউ নাশ করতে পারেন, তার নাম হলো অচ্যুত, তার নাম হলো অচ্যুত, সেটা হচ্ছে অদক্ষজ বস্তু, সেই অদক্ষজ বস্তু ভগবানেতে ভক্তি হতে পারে যদি ভাগবত ধর্ম আলোচনা করে, এইটাকে বলে ভাগবত ধর্ম।
আর সেটা হচ্ছে কোনো কারণকে অপেক্ষা করেন, এই হলে এই আমি করব, মানে কোনো কারণকে অপেক্ষা করেন, কোনো শর্ত এটা হলে আমি করব এরম নয়। সেই জন্য বলছেন অহেতুকী, এ কোনো হেতু নেই, অহেতুকী অপ্রতিহতা। যখন এই ভাগবত ধর্ম হৃদয়েতে আবির্ভাব হয় তখন গঙ্গাকে যেমন, গঙ্গা অলকানন্দ এদেরকে যেমন আটকানো যায় না, আমি নিজে চোখে পাহাড়ের বিভিন্ন জায়গায় জঙ্গলে গেছি, ভয়ঙ্কর, এত জোরে গঙ্গা এসে ধাক্কা মারছে একটা বড় পাহাড়ে, আবার উল্টে চলে যাচ্ছে, আটকানো যাচ্ছে না। সেরকম কোনো বাধাবিঘ্ন, কোনো বাধাবিঘ্নকে উপেক্ষা করে, কোনো বাধাবিঘ্নকে উপেক্ষা করে, সমস্ত বাধাবিঘ্নকে উপেক্ষা করে গঙ্গা যেমন সাগরে গিয়ে মিলছে, সেরকম জীবাত্মা এই ভাগবত ধর্মকে আশ্রয় করলে তার হৃদয়ের গতিটা এমন হবে যে ভগবানের সেবা ছাড়া সে কোনো কথা শুনতে চাইবে না, আর তার গতি ভগবানের চরণে হবে। এটা অপ্রতিহতা, কেউ আটকাতে পারবে না, তাকে কেউ আটকাতে পারবে না, সে যাবেই। যেমন একটা উদাহরণ দিলে বোঝা যায়, প্রহ্লাদ মহারাজকে অত বাধা দিয়ে আটকানো গেল কি? প্রহ্লাদ মহারাজকে যে এত অত্যাচার করলো, আটকানো গেছিল কি? যায়নি। রঘুনাথ দাস গোসাইকে এত বেঁধে ফেললো, কত কিছু কোনো হলো না, কিন্তু তারা আত্মাটা দৌড়াচ্ছে গৌরাঙ্গের চরণে, তাকে আটকাবে কী করে? সে যে কোনোভাবে যাবে, ও কোনো আটকানো যাবে না। এই জন্য অহেতুকি মানে কোনো কারণ নেই, কোনো কারণ যদি থাকে ভক্তিতে সেটা শুদ্ধ ভক্তি হয় না, কোনো কারণের যদি অপেক্ষা থাকে ভক্তিতে সেটা শুদ্ধ ভক্তি হয় না। আমি ভগবানকে কেন ভালোবাসি, ভক্তি করি কেন? ভগবানকে ভালোবাসি বলেই করি, আর কোনো কারণ নাই। অন্য কোনো কারণে যদি অপেক্ষা থাকে তাহলে সেটা শুদ্ধ ভক্তি নয়, শুদ্ধ ভক্তি হবে না। তাহলে অহেতুকি অপ্রতিহতা জয় আত্মা যার দ্বারা জয় আত্মা সুপ্রসিদ্ধি। অনেক কথা বলবার সুযোগ কম, আমি সারবস্তু আলোচনা করতে হবে, উপায় নেই। সেই জন্য সুতদেব গোস্বামী বলছেন, বদন্তি তত্ত্ববিদম স্তত্ত্বম যদ জ্ঞানম অত্যয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। সেই একই তত্ত্ব, অনন্ত ব্রহ্মাণ্ডে কোনো দ্বিতীয় কোনো তত্ত্ব নাই, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে প্রাকৃত অপ্রাকৃত যেখানেই যাবে তত্ত্ব একটাই, কিন্তু এই তত্ত্ব বিভিন্ন রূপে প্রকাশ করে তাই অনন্ত একটা বৈচিত্র্য। এই যে জগতের অনন্ত বৈচিত্র্য দেখা যাচ্ছে, এই অনন্ত বৈচিত্র্যের অন্তরালে একটাই কিন্তু তত্ত্ব, এটা অদ্বয় জ্ঞান তত্ত্ব। অর্থাৎ তিনি অদ্বয় জ্ঞান তত্ত্ব হয়েও বিভিন্ন রূপে প্রকাশিত হয়ে জগতে একটা একটা মেলা বিভিন্ন আনন্দময় মেলা সৃষ্টি হয়ে রয়েছে, এটা করে যাচ্ছেন। আর কোনো জীবের জীবনে যদি তত্ত্ব জিজ্ঞাসা না হয় তাহলে তার জীবনটা বৃথা। বলছেন যে কাম, বলছি যদি জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, জীবের যে জীবনযাপন করছে অনেক কথা, আমাদের যে ইন্দ্রিয়, যত ইন্দ্রিয় আছে ইন্দ্রিয় গ্রামের যারা যেসব বিভিন্ন কামের বস্তুগুলোকে উপভোগ করার চেষ্টা করছে, ইন্দ্রিয় প্রীতি ভগবানের প্রীতি বিধানের চেষ্টা করছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে দি জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা। যেমন বেদান্তে বলছেন ব্রহ্ম জিজ্ঞাসা, সেরকম জীবের যতক্ষণ, যে কোনো মানুষ যত মানুষ আছে তাদের জীবনে যতক্ষণ তত্ত্ব জিজ্ঞাসা না হবে, আমি কে, কোথা থেকে এলাম, কোথায় যাব, কি করব, মৃত্যুর পর আমার কোথায় স্থান হবে, এইগুলো যারা উত্তরের অনুসন্ধান করে না তাদের ক্ষেত্রে মঙ্গল হওয়া সম্ভব নয়। এগুলো আসবে তত্ত্ব জিজ্ঞাসা, আমি কে, কোথায় জন্মালাম, কোথায় এলাম, মৃত্যুর পরে আমার তো এই সংসারের সঙ্গে স্ত্রী পুত্র সম্বন্ধ থাকবে না, কোথায় যাবো আমি, মৃত্যুর পরে কোন জায়গায় যাব, এত বুঝতে পারছি না। এই প্রশ্নগুলো যতক্ষণ না আসে, অর্থাৎ তত্ত্ব জিজ্ঞাসা না আসে, ততক্ষণ পর্যন্ত মঙ্গল লাভের কোনো রাস্তা নাই।
সেদিনকে যেটা আলোচনা করছিলাম যে মা যেমন একটা শিশুকে পুতুল দিয়ে ভুলিয়ে রেখে গৃহকর্ম করেন, ঘরের কর্ম করেন, বাচ্চাটাকে পুতুল দিয়ে ভুলিয়ে গেছে, বাচ্চারা খেলছে, পুতুল নিয়ে খেলছে, কিন্তু যখন বাচ্চাটার পুতুল নেবে না, চিৎপাত হয়ে কাঁদছে আর থাকবে না, তখন মাকে কাজ ছেড়ে ছুটে আসতে হয়, তা নাহলে বাচ্চাটা দম ফেটে কাঁদছে, কী জন্য কাঁদছে দেখতে হবে। সেরকম ভগবানের মায়া আমাদেরকে পুতুল দিয়ে ভুলিয়ে রেখেছে, স্ত্রী পুত্র পরিবার সংসার, এবার খেল, কতদিন খেলবি, খেল, খেলোয়াড় তুই বড় খেলোয়াড়, খেল কতদিন খেলবি, তারপর কোথায় যাবি। সেই জন্য ভগবানের মায়া কী করেছেন, আমাদের পুতুল খেলা দিয়ে সাজিয়ে রেখেছেন, যার জন্য ওই যে বললাম ভক্তিমন ঠাকুর বলছেন আমাদের যদি পর্দাটাকে মা তুমি দয়া করে তুলে নাও, কেন ভগবানের সঙ্গে আমাদের একটা পর্দা রয়েছে, এটা তো মায়ার, মায়ার পর্দা, ভগবানের সঙ্গে আমাদের একটা ব্যবধান রয়েছে, সেটা হচ্ছে মায়ার ব্যবধান, এই মায়ার ব্যবধানটা যেদিন চলে যাবে, এর এই যে মায়ার ব্যবধানটা যেদিন চলে যাবে সেদিন সব দর্শন পরিষ্কার হয়ে যাবে, সব দেখতে পাবে, কিন্তু তার আগে হবে মায়ার দর্শন। এইভাবে বলছেন অনেক কথা, যে যখন নষ্ট প্রায়শ অভদ্রেশ নিত্যম ভাগবত সেবায়া, অর্থাৎ উপদেশ করছেন সুত গোস্বামী, সুতদেব গোস্বামী, যে তোমাদের অনর্থ যদি যাওয়ার চেষ্টা করো তাহলে তোমাদের সাধুসঙ্গ করতে হবে, সাধুসঙ্গ করলে এবার সাধুসঙ্গ করতে করতে যদি এমন একটা অবস্থা আসে, সাধুসঙ্গ করতে করতে আমার এমন অবস্থা যদি চলে আসে জীবনে, অনর্থ প্রায় চলে গেছে, এখনও যায়নি একটু রয়েছে, প্রায় চলে গেছে অনর্থ একেবারে যাই যায়, এটা খুব ভালো লক্ষণ, সেই সময় কী করতে বলছেন, বলছেন নষ্ট প্রায়শ অভদ্রেশু নিত্যম ভাগবত সেবায়, যদি সেই সময়তে সে নিত্য ভাগবত সেবা করে, অর্থাৎ ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবত, ভক্ত ভাগবতকে বিশেষভাবে পুজো করতে হবে, গ্রন্থ ভাগবত তো আছে, কিন্তু সেটা সুযোগের অপেক্ষা রাখতে হয়, যত তত্ত্ব হবে না, আবার নিজে উপযুক্ত না হলে কিছু বুঝবে না, কাজেই গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত দুজনের চরণে সেবা করতে হবে। এই যদি আর যদি কেউ বলে ভক্ত ভাগবতের সেবা করব না, সে গ্রন্থ ভাগবতের সেবা কোনো দিনই পাবে না, অনন্তকালও পাবে না। কাজেই নষ্ট প্রায়শ অভদ্রেশ নিত্যম ভাগবতের, নিত্যকাল যদি ভাগবতের সেবা করে গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত, তাহলে কী হবে, ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকী, তাহলে নৈষ্ঠিকী ভক্তি কখন হবে, সেই সময় হবে, যখন নষ্ট প্রায়শ অভদ্র প্রায় চলে গেছে অনর্থ, সেই সময় যদি কেউ নিত্য ভাগবত সেবা করে গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবত, তাহলে কী হবে, ভগবতী অর্থাৎ ভগবানে অর্থাৎ উত্তম শ্লোকের চরণে নৈষ্ঠিকী ভক্তি হবে, তার আগে কিন্তু নৈষ্ঠিকী ভক্তি হবে না, অনর্থ থাকাকালীন অবস্থায় নৈষ্ঠিকী ভক্তি হবে না, অনর্থ প্রায় চলে নৈষ্ঠিকী ভক্তি হবে, জগতে সহজিয়ারা বিভিন্ন রকম ব্যবস্থা করে, অনর্থগ্রস্ত অবস্থায় গোপীপ্রেম, গোপীপ্রেম সাধন করবে, হাতে চুড়ি পড়ছে, কাপড় পরছে, আমি নিজে দেখেছি, আরে আশ্চর্য, গোপী সাবর পড়ছে, চুড়ি পড়ছে হাতে, এইভাবে কি গোপী হওয়া যায়, কোনো দিন হয়েছে কেউ, আরে এ কী করে হয়, কিন্তু এরকম হচ্ছে, এইসব পাগলের ধর, কাজেই যখন এই নৈষ্ঠিকী ভক্তি উদয় হবে, তাহলে বোঝা গেল নৈষ্ঠিকী ভক্তি উদয়ের যে যে একটা পদ্ধতি, যদি কেউ মনে করে নৈষ্ঠিকী ভক্তির পূর্বেই আমি গোপী হয়ে যাব, সেটা হবে না, এখানে পরিষ্কার বলা হয়েছে, আমাদের গৌরীয় মঠের ভেতরে, আমাদের গৌরীয় মঠের মধ্যে আমি সহজিয়াদের কী বলব, এরা পর্যন্ত গোপীপ্রেম প্রচার করছে, তাদেরকে আমাদের গুরুবর্গ উপেক্ষা করেছে, সারা জগতের জঞ্জাল, জগতের জঞ্জাল নিয়ে এসছে, এভাবে হয় কোনো দিন, ভক্তিমন ঠাকুর যা বলছে শুনবো না, পোপাত যা বলছে শুনবো না, নরোত্তম ঠাকুর যা বলছে শুনবো না, কেউ শুনবো না, কেশব সীমা শ্রীধর কিছু শুনবো না, আমি নিজের মতো করবো, আমি গোপী হয়ে গেলাম, এ কী কোথা থেকে পেল, সর্বনাশ, জগতে সর্বনাশ করে নরকে গেল সব এইসব উৎপাতগুলো, কাজেই এইটা হলো নৈষ্ঠিকী ভক্তি, নিষ্ঠ মানে আর নিশ্চলা ভক্তি,
নৈষ্টিকবত্বে আর নরঞ্চরণ হবে না। আর তার আগে যে ভক্তিটা হয় এটা ঠিক যেমন ঘড়ির পেন্ডুলামটা দোলে, দেখেছ ঘড়ির যে পেন্ডুলাম দোলে না, একবার এদিকে যায় একবার একটু ভালো লাগছে আবার একটু মন দোলে। কিছু যখন নৈষ্টিক ভক্তি হয় তখন আর কোনো কিছুতে তাকে নড়ানো যাবে না, নিষ্ঠা হয়েছে, নিষ্ঠা একবারে পাকা হয়েছে, নৈষ্টিক ভক্তি দরকার। নৈষ্টিক ভক্তি না হলে আগে আর যাওয়া যাবে না, কৃষ্ণপ্রেম দূর দূরের কথা, কিছুই হবে না। কারণ আমাদের শাস্ত্রে তো বলা আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ অথ অনর্থ নিবৃত্তি সাধ, তারপরে নিষ্ঠা রুচিস তথা অথা শক্তিস তথা ভাব, এগুলো সব লাইন আছে। আমি গোড়া ডিঙিয়ে ঘাস খাবো এটা কী করে হয়? আমাকে তো পো ভক্তিমন ঠাকুর বলতেন, আরে আমি গাছের তলায় দাঁড়িয়ে রয়েছি আর পাকা আমটা উপরে, এই পাকা আমটা ধরে ফেললাম, আরে গাছে ওঠ। ভক্তিমন ঠাকুর ভজন রহস্যে ভজন রহস্যে এসব কথাগুলো বলেছে, বৃক্ষ পরি উঠলে না তুমি, না যে ফল ধরি টানাটানি, দুষ্ট ফল করিলে অর্জন, তুমি গাছেই উঠলেন না, গাছে ওঠো আগে, পাকা আমটা রয়েছে নাও, আর তুমি নিজেদের আমি আম পেয়ে গেছি, আরে পানটা কী করে পাবে, ছাগল আম কী করে পাবে, ও তো উপরে। ভক্তিমন ঠাকুর ভজন রহস্যে অনেক শাসন করেছে, অনেক শাসন করেছে। এগুলো আমরা যদি গুরু বৈষ্ণব আনুগত্য পা, জীবন পরিবর্তন হয়ে যাবে মহারাজ, এই জীবন একবার আনন্দে ভেসে যাবে। কিন্তু কে করে? লোক নেই, পরিবেশ নেই, কিছু নেই, সব উল্টো দিকে দৌড়াচ্ছে, কী করবে? দুর্ভাগ্য যে হাতের মুঠে অমৃতটা পেয়ে লাথি মেরে ফেলে দিচ্ছে, হাতের মুঠে অমৃত পেলে ইচ্ছে করলে পেতে পারে, গুরুবাগ সব দিয়ে গেছে, কারোর আগ্রহে আছি আছি খাচ্ছি, খাবো দাবো নরকে যাব, খাবো দাবো থাকবো, এই হচ্ছে আমাদের বিচার। তাহলে যখন এই নৈষ্টিক ভক্তি হবে তখন কী হবে? যখন এই নৈষ্টিক ভক্তিটা হবে তখন কী হবে? তখন রজতম ভাব বিদায় নেবে। যে রজতম ভাবগুলো তোমাকে বিরক্ত করছে এখন প্রতি মুহূর্তে সেগুলো থাকবে না। তদা রজস্তম ভাবা কাম লোভাদয়শ্চ যে এতৈর চিত্তম অনাভিদ্যম স্থিত্তম সত্যে প্রসীদতি। কী সুন্দর কথা, অন্তর্নিহিত অর্থ। তদা তদা মানে যেই সময় নৈষ্টিক ভক্তি তুমি পেলে কী হবে জানো? কী হবে জানো? হ্যাঁ বলছেন, তদা কী হবে? রজস্তমলা রজস্তম ভাবাহা, তখন রজতম ভাব কাম লোভাদয়শ্চ যে কাম ক্রোধ লোভ মোহ মদ কাম কাম লোভ দয়শ্চ যে এই সব যতগুলো জঞ্জাল আছে সব চলে যাবে। আর হয়ে কী হবে? চেত চিত্তটা এই রজতম তৈরি আর কোনো রকমভাবে স্পর্শই করতে পারবে না। চেত এতৈর অনাভিদ্ধম, উচ্চারণে একটু ভুল হয়ে গেলে মানে উল্টো হয়ে যাবে। চেত এতৈর অনাবৃদ্ধম স্থিত্তম সত্যে প্রসীদতি, মানে চিত্ত তোমার কী হবে? শতরজতম কোনো গুণের দ্বারাই আর প্রভাবিত হবে না, এখন হট করে রেগে যাবে, আবার হট করে শান্ত হয়ে যাবে, আনন্দে হাসতে থাকবে, যেন ভূতে পেলে যেমন হয়, কখনো হাসে কখনো কাঁদে কখনো রাগ করে। কিন্তু সেই সময় যখন নৈষ্টিক ভক্তি প্রাপ্ত হবে তখন এরাম হবে, তখন রজতম গুণ সব তোমার হৃদয় থেকে বিদায় নেবে, চিরকালের মতো বিদায় নেবে, আর তোমার হৃদয় শুদ্ধ সততে অবস্থিত হয়ে আনন্দময় প্রকাশ করবে। সেই সময় তোমার চিত্ত আর কোনো প্রাকৃত সতগুণও থাকবে না। এই জগতের যে সতগুণ আছে এটাও আমাদের দরকার নেই। যদি বলো সতগুণ তো ভালো, মার আজকেই আলোচনা হচ্ছে ইংরেজি কথায়, একটা হচ্ছে সত আছে এটা প্রবৃত্তি আত্মক সত, আর একটা হচ্ছে নিবৃত্তি আত্মক সত, দুটো শত, শতগুণ দুপ্রকার, একটা হচ্ছে প্রবৃত্ত আত্মক শত, অর্থাৎ ওই শতগুণ পেলে ভালো গাড়ি বাড়ি হবে, কার সঙ্গে ঝামেলায় যেমন আর শান্তিতে থাকবো, এই রকম একটা হচ্ছে ভোগের প্রবৃত্তি, এটা করলে এটাও শতগুণ, কোনো ঝামেলায় যায় না, শান্তি আছে, শতগুণ বই ফই পড়ে ভালো করে, শতগুণ। কৃষ্ণ বলছেন গীতাতে শতগুণটাও তোমাকে বেঁধে ফেলবে সুখের ইচ্ছায়, শতগুণে তোমার সুখের ইচ্ছা হবে, মানে বান্ধন সুখে বান্ধা সুখে বন্ধন করবে তোমাকে, এটাও আমাদের চাই না। তাহলে দুরকম শত আছে, একটা হচ্ছে নিবৃত্তি আত্মক শত, একটা হচ্ছে প্রবৃত্তি আত্মক শত।
যখন আমাদের জীবনে শতগুণ বৃদ্ধি পেলো, তারপরে আমাদের আনন্দ হওয়ার কোনো কারণ নেই, কারণ ওই শতগুণ আবার বিপদে ফেলবে। তাহলে কি করব? বলে এই যে শতগুণটা তুমি পেলে, প্রবৃত্তি আত্মা, প্রবৃত্তি এখনও আছে, এটা নিবৃত্তি আত্মক যে শতগুণ, এটা দিয়ে কাটো, কেটে ফেলো। যেমন লোহে লোহে কো কাটতা হ্যায়, হিন্দিতে বলে লোহা লোহাকে কাটে, ইস্পাত দিয়ে ইস্পাতকে কাট, অন্য কোনোভাবে কাটা যাবে না। সেরকম শতগুণ দিয়ে শতগুণকে কাটবে, আর কোনো রাস্তা নেই। কী দিয়ে কাটবে? কি সোনা নিয়ে এসে লোহাকে কাটবে? লোহাকে তো কাটা যাবে না, লোহাকে কাটবে লোহা। এই জন্য বলছেন শতগুণ যেন বৃদ্ধি হবে তখন তোমায় খেয়াল রাখতে হবে, কেন প্রবৃত্তি আত্মক শত গুরু বৈষ্ণবের সেবা করে পাওয়া যায়। আমি গুরু বৈষ্ণব সেবা করেছি হলে কি হলো, আমার কোটি কোটি টাকা চলে এলো, এগুলো সব বঞ্চনা। অনেকে বলছেন আমি গুরুসেবা করেছি, কিন্তু ওটা লোক দেখানো গুরুসেবা, ওটা কী হয়েছে প্রবৃত্তি আত্মক উদ্দেশ্য নিয়ে গুরুসেবা করেছি। ওই জন্য ওকে মায়াদেবী টাকা পয়সা লোক লস্কর ভিড়ে সব দিয়ে যা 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 ভর্তি করে দিয়েছে। ও মনে করলো এইটি বোধহয় ঠিক, এটা বুঝতে পারলো না। কাজে প্রবৃত্তি আত্মক শত আমি গুরু বৈষ্ণবের সেবা করে কি আমি পেতে পারি স্বীকৃতি, কিন্তু একটা স্বীকৃতি হলো একটা স্বীকৃতি হলো তোমাকে ভোগাত্মক স্বীকৃতি, তোমার এই স্বীকৃতির ফলে তুমি ভোগ পাবে, ভক্তি পাবে না। আর একটা স্বীকৃতি হলো এটা হচ্ছে ভোগোন্মুখী স্বীকৃতি, এটা কি বলে ভোগোন্মুখী স্বীকৃতি। আর একটা হচ্ছে কি ভক্তিন্মুখী স্বীকৃতি, দুটো এক নয় দেখতে একই। কিন্তু ভক্তিন্মুখী স্বীকৃতি কে পেয়েছেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কি কোন ব্যক্তি এই এই যে ভক্তিন্মুখী স্বীকৃতি পেলেন, তার চরিত্র, তার কথা বলা, তার চলা ফেরা, তার পছন্দ, যা কিছু দেখি, যারা জ্ঞানী ব্যক্তি যারা বৈষ্ণব আছে তার দেখেই বুঝে যাবে। ও একবার তাকাবে এই দিকে চলাফেরা সব দিকে অবস্থা, লোককে বোকা বানাতে পারবে কিন্তু শুদ্ধ গুরু বৈষ্ণবকে বোকা বানায় ওরা অনায়াসে বুঝে যায়, ওর এই অবস্থায় রয়েছে। কাজেই তদা রজস্তম ভাবা কাম লোভাদয়শ্চ যে চেত এতৈর অনাবিদ্ধম, তাহলে সেই সময় আর চিত্ততে কোনো রকম প্রাকৃত গুণ আর কোনো কষ্ট দেবে না, স্পর্শই করতে পারবে না। চেত এতৈর অনাবিদ্ধম স্থিতম সত্যে প্রসিদ্ধতি, একবার স্থির বিশুদ্ধ সতচ, শতগুণ একেবারে ভর বিশুদ্ধ, এই জগতে শত নয়। এইভাবে সুতদেব গোস্বামী বলছেন ভেতরের যে গাঁট বন্ধনগুলো রয়েছে না, অবিদ্যা অস্মিতা অহমিতা মমতা, এগুলোকে বলা হয় গাঁট গাঁট গণ্ঠ গ্রন্থি বোঝেন, গেঁট গেঁট, আমাদের হৃদয়তে গেঁট রয়েছে এরকম, একবার জবরদস্ত কিছুতেই ছাড়ানো যাবে না। অবিদ্যা অস্মিতা অহমিতা মমতা বিভিন্ন রকম এগুলো টাইট করে এই জগতে রেখে দিয়েছে, কিন্তু এগুলোকে বাবা কাটতেই হবে, কোনো কথা শুনতে চাই না, এ কাটতেই হবে কোনো মতে যে কোনোভাবে, এটা না কাটলে তো বাইরে যেতে পারবে, এগুলো তো বেঁধে রেখেছে না এই জগতে বেঁধে রেখেছে, আরে বাবা এর বাইরে যেতেই তো হবে, কী করে যাবে কী করে যাবে, এর বাইরে না গেলে তো উপায় নেই। যদি বলে যাবো না তার পড়ে থাকো, কী চাও তুমি, তোমার উদ্দেশ্য কী, তোমার জীবনের উদ্দেশ্য কী, কী জন্য এসছো তুমি, এটা তো বুঝতে হবে। সেই জন্য বলছেন ভিদ্যতে হৃদয়গ্রন্থি সিদ্ধান্তে সর্বসংশয়া খিয়ান্তে চস্য কর্মাণি, হ্যাঁ দৃষ্ট নেবাত্মনীশ্বরে ভিদ্যতে হৃদয়গ্রন্থি সিদ্ধান্তে সর্বসংশয়া খিয়ান্তে চস্য কর্মাণি দৃষ্টমেবাত্মনীশ্বরে। এই সময় হৃদয়ের গ্রন্থিগুলো একটা একটা করে সব চলে যাবে, ভিদ্যতে হৃদয়গ্রন্থি সিদ্ধান্তে সর্বসংশয়া, আমার মনে যত সংশয় আছে গুরু বৈষ্ণব ভগবান ধাম না সব সংশয় চলে, সংশয় সব চলে, যতক্ষণ সংশয় থাকবে সংশয় আত্মা বিনশ্বতি। এই জন্য বলছেন ভিদ্যতে হৃদয়গ্রন্থি সিদ্ধান্তে সর্বসংশয়া খিয়ান্তে চস্য কর্মাণি দৃষ্ট নেবাত্মনীশ্বরে, ভগবানকে তখন দেখতে পাবে,
শয়নে স্বপনে চোখ চেয়ে ভগবানকে দেখতে পাবে, চোখ চেয়ে দেখতে পারে ভগবান সব দিকে। যেটা ভক্তিমতী ঠাকুর বলছেন, নাম বিনা কিছু নাই কো আর চৌদ্দ ভুবন মাঝে, দেখতে পাবে চারিদিকে নাম, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, নাম ছাড়া কিছু নেই, নাম ছাড়া কিছু নেই, নাম মানে কৃষ্ণ স্বয়ং, আর কিছু মায়া থাকবে না। যাই হোক, আজ বেশি আলোচনা না করে আপনাদের ক্লান্তি, এখানেই বিশ্রাম দেওয়া দরকার। আমরা কাল থেকে চেষ্টা করব ঠিক সাতটায়, সাতটা বাসে দশ মিনিটে সব একটু আগে শুরু করে সাতটায় এক্স্যাক্ট শুরু করব। একে আমি পিটালেও এই সময় মানে না, একে যদি বকি শুনতে চান, এই সময়তে আসলে পরে হয় না, অনেক কিছু আলোচনার বিষয়।